Good evening, everybody. Today, all of you, we have gathered here virtually for the special online invited lecture series. Now, this is being organized by the Department of Botany and the Alumni Association, Peter Dacre of Gurudash College. So right at the outset, I'd like to invite Professor Monalisa Roy, Department of Botany, and also alumni of this Gurudash College, and at present, Secretary of the Alumni Association, Peter Dacre of Gurudash College, to give the welcome address. Hello, am I audible? Audible? Yes. Yeah. Okay. First of all, a very warm good evening to all. And thank you to everyone who joined us this evening. Now, myself, Monalisa Roy, teaching faculty in the Department of Botany, also the General Secretary of this our Gurudash College Alumni Association, Fide Dakha, extremely delighted to welcome you all for the evening and address you all. Now, firstly, respected Principal Madam Dr. Moshumi Chatterjee, our head of the department, Dr. Meetu Day, our respected professors, all members of our Gurudash College Alumni Association, Fide Dakha, all Semester 1, Semester 3, and Semester 5 Botany Honours students, and my dear friends. Now, our botany department organizes special online invited lecture series consistently for our students to gain additional information and to be effectively associated with their CBCS syllabus. Now, the skill enhancement course, that is SEC, what is called, that is applied phycology, mycology, and microbiology in third semester honors chose the greatest interest for the botany honors of this department. Now, friends, our guest of honor, Dr. Shomanjana Khatua, Assistant Professor, Department of Botany, Krishnanagar Government College, affiliated to Kalyani University, also an alumnus of our own botany department, has made a powerful contribution to this field of teaching and research, and is working with fungi as the superfood for the future. Now, I ensure the special online invited lecture series will be very profitable and the next few hours will be enjoyable and fruitful for every one of you. Thank you very much. Over to you, Madam Dr. Meetu Day. Madam, please continue. Thank you so much, Monalisa Roy, for your warm welcome. So, I would like to introduce the speaker now. So as Monalisa Madam has already said, our speaker is Dr. Shomanjana Khatua. So a little bit about her. So Dr. Shomanjana Khatua, as you already have heard, is at present the Assistant Professor, Department of Botany, Krishnagar Government College, and she is the alumni of Department of Botany, Gurudash College. Just a minute. Okay, so today's topic is fungi as a superfood of the future. So a little bit more about Dr. Shomanjana Khatua. She did a PhD from Calcutta University in 2019. The title of her thesis was Evaluation of Medicinal Potential of Colored Wild Edible Russula Species from West Bengal. She did her MSc from the Department of Botany, Calcutta University in 2008, and she secured first class first position. And she did her BSc from the Department of Botany, our department, in the year 2006. Now, regarding her publications, she has published a total of 63 articles till date, of which 6 papers are still in the accepted state. The citation index of her publications in Scopus is 835. And age index is 16, which is pretty high. The citation index of publications in Google Scholar is 1,114, age index is 20, and I-10 index is 32. She has published papers in many peer-reviewed journals, such as Nature Scientific Reports, Frontiers in Pharmacology, Food and Function, PLOS One, Material Science and Engineering C, Carbohydrate Polymers, International Journal of Biological Macromolecules, RSC Advances,
Journal of Pharmacy and Pharmacology, PRJ, Glyoconjugate Journal, Cytotechnology, Carbohydrate Research, Experimental Parasitology, Journal of Food Science and Technology, Journal of Food Biochemistry, and many others. Now, awards and recognition. She is actively engaged in research. She has delivered many invited lectures. She has also won many best paper awards, both as an oral presentation and also in many other competitions also. I just have to mention that she received the Woman Botanist Award 2020 from the Indian Botanical Society during the 43rd All India Botanical Conference that was held in 2021 March. It was held in the National Botanical Research Institute, Lucknow, India. So this is all a little bit about Shomanjana, because her publications, her research interests, it really is very long. So I think we are really, I must use the word honored to have her as an invited speaker in our invited lecture series. So Shomanjana, over to you. So you may start your presentation now. Yes, Shomanjana, please start your presentation. স্লাইড কি দেখা যাচ্ছে ম্যাডাম? দেখা যাবে মনে হচ্ছে। Yes, Shomanjana, your side is visible and it's very interesting, the slide. Okay, so a warm good evening to all my respected teachers, my colleagues, dear students. As Madam said, today's my topic is fungi as the superfood of the future. So, আজকে আমি তোমাদের একটা স্টুডেন্টদের বলছি, আজকে তোমাদেরকে আমি একটা গল্প শোনাবো যে কিভাবে ফাঞ্জাই আমাদের এবং আমাদের ফ্যামিলিকে ফিট অ্যান্ড হেলদি রাখতে পারে। তো ফার্স্টে দেখি যে হোয়াট আর দ্য থ্রেটস ফর আওয়ার লাইভস। দে আর টু কাইন্ডস অফ ডিজিজেস যেটা আমাদের জন্য লাইফ থ্রেটনিং হতে পারে। ওয়ান ইজ কমিউনিকেবল ডিজিজ, one is communicable disease, and another one is non-communicable disease. Communicable diseases are those which can be spread from the infected person to the other. For example, এখন যা সিচুয়েশন চলছে, যেমন করোনা সিচুয়েশন চলছে, বা কিছু ভাইরাল বা ব্যাকটেরিয়াল ডিজিজেস হতে পারে, যেটা একজন পেশেন্টতে থেকে আরেকজন সুস্থ ব্যক্তি বা আরেকজন ব্যক্তির কাছে ছড়াতে পারে। These kinds of diseases are called communicable diseases. And on the other hand, there are some non-communicable diseases. That means that disease cannot be spread from the infected person to the other one, or the diseased person to the other one, like cancer, diabetes, atherosclerosis, heart disease, hypertension, obesity, stroke. একজন পার্সনের যদি এই ডিজিজগুলো হয়, তাহলে তার ছোঁয়া বা হাঁচি বা কাশি ইত্যাদির মাধ্যমে অন্য ব্যক্তির কাছে পৌঁছবে না। তো এইটাকে বলা হয় নন কমিউনিকেবল ডিজিজেস। এবারে আমাদের যদি আমরা লাইফ স্প্যানটা দেখি, আমাদের লাইফ স্প্যানের মধ্যে ফার্স্ট 10 ইয়ার্স, হ্যাঁ, লাইফের প্রথম 10 বছর আমরা বেশি প্রোন থাকি কমিউনিকেবল ডিজিজে ইনফেক্টেড হওয়া, বা আমাদের ডেথ যদি হয়, হিউম্যানে যদি ডেথ হয়, ফার্স্ট 10 ইয়ার্সে কমিউনিকেবল ডিজিজের জন্য ডেথ হওয়ার চান্সটা বেশি। যেহেতু ইমিউনিটি তখন লো থাকে, তাই ব্যাকটেরিয়াল বা ভাইরাল ডিজিজটা হওয়ার চান্সটা খুব ভালোই রয়েছে। পরবর্তীকালে 10 ইয়ার্স যখন ক্রস হয়ে গেল, তারপর থেকে যত এজ বাড়ছে, তারপরে নন কমিউনিকেবল ডিজিজগুলো হওয়ার চান্স তত বেড়ে যায়। অ্যান্ড ইট ইজ অ্যাপ্রক্সিমেটলি প্রপোর্শনাল টু আওয়ার এজ। যত এজ বাড়বে, তত নন কমিউনিকেবল ডিজিজ হওয়ার চান্সটা বাড়তে থাকে। তো এবারে আমরা যদি একটা ওয়ার্ল্ড ওয়াইড সিনারিও দেখি যে কিরকম নন কমিউনিকেবল ডিজিজের কিরকম কান্ট্রি ওয়াইজ কিরকম ডিস্ট্রিবিউশনটা রয়েছে। মেনলি ডেভেলপড কান্ট্রিজ আর ভেরি প্রোন টু নন কমিউনিকেবল ডিজিজেস। হ্যাঁ, যারা টেকনোলজিক্যালি অনেকটা অ্যাডভান্স রয়েছে, সেই সমস্ত কান্ট্রিজগুলো নন কমিউনিকেবল ডিজিজে ভালো মতোই তারা আক্রান্ত হচ্ছে।
যদি ইন্ডিয়ার অবস্থা দেখি, ইন্ডিয়াও কিন্তু মোটামুটি এই কালারটা যদি ম্যাচ করাতে পারো তাহলে ইন্ডিয়াও কিন্তু ধীরে ধীরে এই নন কমিউনিকেবল ডিজিজ ইনক্লুডিং ডায়াবেটিস, ক্যান্সার এই দিকে বেশ ভালো মতোই তারা আক্রান্ত হতে শুরু করে দিয়েছে। এই নন কমিউনিকেবল ডিজিজ হওয়ার পেছনে রিজন কি? কমিউনিকেবল ডিজিজে যেমন বললাম যে যদি ইমিউনিটি লো থাকে তাহলে সে ব্যাকটেরিয়াল বা ভাইরাল ডিজিজে আক্রান্ত হয়ে যাবে। নন কমিউনিকেবল ডিজিজে হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টর্স বা হোয়াট আর দ্য রিজনস? তার মধ্যে একটা বড় রিজন হলো, নন কমিউনিকেবল ডিজিজ হওয়ার পেছনে একটা বড় রিজন হলো আমাদের ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। হ্যাঁ, আমরা যত সেডেন্টারি লাইফস্টাইল অর্থাৎ যত বসে থাকা জীবনযাত্রা কাটাবো, এক্সারসাইজ যত কম হবে তত নন কমিউনিকেবল ডিজিজ বা এই ধরো মানে কোলেস্টেরল জমা বা অ্যাথেরোস্ক্লেরোসিস, স্ট্রোক এই ডিজিজগুলো হওয়ার চান্স তত বেশি থাকে। এইগুলো যেমন ধরো টোবাকো ইউজ করা, হ্যাঁ, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। আর একটা বড় রিজন হচ্ছে আনহেলদি ডায়েট। যদি এরকম জাঙ্ক ফুড খাওয়া হয় এবং আমাদের ডায়েট যদি আনহেলদি হয় তাহলে চান্স আছে যে পরবর্তীকালে আফটার সার্টেন এজ এই নন কমিউনিকেবল ডিজিজ হওয়ার চান্সটা বা রেটটা অনেক বেশি হাই হয়ে গেল। এই জন্যই এখন এখনকার দিনে কি হয়েছে, মানুষজন ভীষণ ব্যস্ত, তাদের এই সবই আমরা বুঝছি কিন্তু আমাদের ডায়েটটাকে যে হেলদি রাখতে হবে সেটার পেছনে সময় অতটা দিতে পারছি না। ফলে কি হয়, চটজলদি যে খাবারগুলো আমাদের কাছে পৌঁছে যাচ্ছে বা কোনো খাবার চটজলদি একটা কিছু প্যাকেট থেকে বের করে গরম করে খেয়ে নিলাম সেটা করতে অনেকটা সুবিধা হয়, কিন্তু ফলে হয় কি আমাদের ডায়েটের মধ্যে হেলদি কনসেপ্টটা একটু কমে যাচ্ছে। এখান থেকে একটা কনসেপ্ট এখন যেটা উঠে আসছে, খুব বেশি পুরনো নয়, সেটাকে বলা হয় হচ্ছে ফাংশনাল ফুড, হ্যাঁ, বা নিউট্রিসিউটিক্যাল ফুডস। এটাকে, এই নিউট্রিসিউটিক্যাল ফুড বা ফাংশনাল ফুডকে মার্কেটে, এটা মার্কেটে এটাকে প্রোডাক্টটা বিক্রি হয় সুপার ফুড নাম দিয়ে। তো এই সুপার ফুড বা ফাংশনাল ফুড বা নিউট্রিসিউটিক্যাল ফুড হওয়ার পেছনে কতগুলো প্যারামিটার্স রয়েছে বা ক্রাইটেরিয়া রয়েছে, কাকে বলা হবে ফাংশনাল ফুড বা নিউট্রিসিউটিক্যাল ফুডস বা সুপার ফুড কাকে বলবে? ফার্স্ট প্যারামিটার হচ্ছে দ্যাট হ্যাজ টু বি নিউট্রিশনালি এনরিচ, সে মানে এমন টাইপের ফুড যেটা আমরা খেলে আমাদের নিউট্রিশনালি সাপ্লিমেন্টগুলো তারা দেবে। খালি তাই নয়, ফুডে তো সেটা থাকেই, কিন্তু ফাংশনাল ফুডের এক্সট্রা আরেকটা ক্রাইটেরিয়া থাকতে হবে, সেটা হচ্ছে ফাংশনাল ফুড খেলে খালি যে সেটা নিউট্রিশনাল প্যারামিটার্স বা নিউট্রিশনাল বেনিফিটস দেবে তা নয়, সেটা আমাদেরকে এই নন কমিউনিকেবল ডিজিজের হাত থেকেও বাঁচাবে, অর্থাৎ তারা ডিজিজের হাত থেকেও বাঁচাবে। এই দুটো ক্রাইটেরিয়া যে সমস্ত ফুডের মধ্যে থাকবে তাদেরকেই বলা হবে নিউট্রাসিউটিক্যাল ফুড বা ফাংশনাল ফুড বা সুপার ফুড। তাই এইরকম টাইপের ফুড যদি আমাদের ডায়েটের মধ্যে ইনক্লুড হয় তাহলে আমাদের ডায়েটে মানে বা ফুডের মাধ্যমে খালি যে নিউট্রিশন আমাদের বডিতে এলো তা নয়, স্রেফ ওই খাবারটা খাওয়ার মাধ্যমে আমরা অনেক ডিজিজের হাত থেকেও নিজেদেরকে বাঁচাতে পারি। এই হলো ফাংশনাল ফুড বা সুপার ফুডের, এটাই হচ্ছে কনসেপ্ট, বা এখান থেকেই তারপরে সার্চিং করা স্টার্ট হলো যে কারা কারা এই ফাংশনাল ফুড বা সুপার ফুডের আন্ডারে পড়ছে, কারা কারা এমন টাইপের ফুড রয়েছে যারা কিনা নিউট্রিশনাল সাপ্লিমেন্টসও দেবে আবার ডিজিজের হাত থেকেও বাঁচাবে। তার মধ্যে দেখা গেল বেশ কিছু ফ্রুটস রয়েছে, ভেজিটেবলস রয়েছে যার মধ্যে অ্যান্থোসায়ানিন, বিটা ক্যারোটিন এই সমস্ত কম্পোনেন্টগুলো রয়েছে যারা এই যারা কিনা হেলথ বেনিফিটসও দেবে আবার নিউট্রিশনাল সাপ্লিমেন্টসও দেবে। এবং এই দেখা গিয়েছে এই সুপার ফুডের এখন মার্কেটও খুব যথেষ্ট হাই এবং এইটা ধীরে ধীরে বাড়ছেও। দেখো এটা খুব খুব বেশি পুরনো সার্ভে নয়, জাস্ট এই 2014 কি 15 থেকেই এই কনসেপ্টটা স্টার্ট হয়েছে এবং এখনকার দিনে অনেক ফুড বা বেভারেজ আসছে যেখানে এই যে সমস্ত ফুডগুলো ফাংশনাল ফুড বা সুপার ফুড তাদেরকে এই বেভারেজ বা কোনো ফুড বানানো হচ্ছে তাদেরকে ইনক্লুড করা হচ্ছে। তো তাদের মার্কেটটাও বেশ ভালো মতোই। এবারে এই এই বেভারেজ বা ফাংশনাল ফুডের মধ্যে যেটা আমি বললাম যে ফ্রুটস পড়ছে, ভেজিটেবলস পড়ছে যার মধ্যে এই কিছু কম্পোনেন্ট রয়েছে যেমন ফ্ল্যাবোনয়েডস, তারপরে সেলেনিয়াম, বিটা ক্যারোটিন এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তাহলে এবারে যদি এই এই ফ্রুটস বা ভেজিটেবলসকে অ্যাজ এ ফাংশনাল ফুড বা সুপার ফুড হিসেবে মার্কেটে আনতে হয় এবং যে আমাদের ওয়ার্ল্ডে যা পপুলেশন হয়েছে বা ধীরে ধীরে যেটা বাড়ছে সে তাদেরকে যদি সাপ্লিমেন্ট হিসেবে তাদেরকে আনতে হয় তাহলে কি করতে হবে, সেই সমস্ত ফ্রুটস বা ভেজিটেবলসকে প্রচুর পরিমাণে কাল্টিভেট করতে হবে। তাহলে এবারে কাল্টিভেশনের কি স্ট্র্যাটেজি সিনারিও,
ইন কেস অফ যদি আমরা ইন্ডিয়াই মনে করি, ইন্ডিয়াতে এগ্রিকালচারাল ল্যান্ড ধীরে ধীরে শ্রিঙ্ক করছে ডিউ টু ডেভেলপমেন্ট অফ সিটিজ অর রোডস, এগ্রিকালচারাল ল্যান্ডটা ধীরে ধীরে শ্রিঙ্ক করছে। অন্যদিকে এনভায়রনমেন্টাল চেঞ্জেস এর জন্য এগ্রিকালচারাল ল্যান্ড ধীরে ধীরে বেশ কিছু জায়গা ডেজার্টিফিকেশনের দিকে কনভার্ট হয়ে যাচ্ছে। প্লাস এমন কোনো ফ্রুটস কে ভেজিটেবলস আমরা মনে করতে পারি যেখানে পেস্টিসাইড ইউজ হয় না? তাহলে যে জিনিসটাকে মনে করছি যে আমার হেলথের জন্য ভালো, কিন্তু সেটা তো এমন কিছু কেমিক্যাল আসছে যেটা কিনা আমাদের জন্য হেলথের ভালো নয়, আমাদের বডিতে হয়তো সেটা ক্ষতিই করছে। তাহলে হোয়াট ইজ দ্য সলিউশন? তাহলে এইরকম সিচুয়েশনে যেখানে ফাংশনাল ফুড দরকার কিন্তু আমরা এগ্রিকালচারের মাধ্যমে ফ্রুটস বা ভেজিটেবলস এমন কিছু বানাতেও পারছি না পেস্টিসাইড ছাড়া, তাহলে হোয়াট ইজ দ্য সলিউশন? সলিউশন হচ্ছে ফাঞ্জাই। রিজন কি? রিজন হচ্ছে ফাঞ্জাই, এক আমরা জানি সেটা নিউট্রিশনালি ভীষণ ভালো, দুই সেটা আমাদের হেলথের জন্য ভীষণ ভালো, অনেক ডিজিজের হাত থেকে বাঁচানোর ক্ষমতা তার রয়েছে, আর তৃতীয়ত হচ্ছে হায়ার ফর্ম অফ ফাঞ্জাই, যেমন ধরো মাশরুম যেটাকে বলছি, ব্যাসিডিওমাইসিটিস, তাদেরকে কিছু জেনাস বা স্পিসিস রয়েছে তাদেরকে কালটিভেটও করা যায়। এবারে মাশরুম কালটিভেশনে কোনো পেস্টিসাইড লাগে না, পেস্টিসাইড ছাড়াই সে কালটিভেট করা যায়। তাহলে এমন একটা ফুড আমরা পেলাম যেটা নিউট্রিশনাল সাপ্লিমেন্টও দেবে, আমাদের হেলথকে ভালো রাখবে, টু প্রোটেক্ট আওয়ার বডি এগেনস্ট সেভারেল নন কমিউনিকেবল ডিজিজ, অ্যান্ড আ ফুড দ্যাট ক্যান বি কালটিভেটেড উইদাউট এনি পেস্টিসাইড। এই মানে এই যে মাশরুম বা ফাঞ্জাই যে আমাদের হেলথের জন্য ভীষণ ভালো বোথ নিউট্রিশনাল অ্যান্ড ডিজিজ প্রোটেক্টিং হিসেবে, এটা আজকের কনসেপ্ট নয়, এটা বহু পুরনো। অ্যাকচুয়ালি যখন থেকে মানব সভ্যতা ইভলভ করতে স্টার্ট করেছে তখন থেকে কিন্তু এই মাশরুমকে অ্যাজ এ ফুড বা মেডিসিন হিসেবে ইনক্লুড করাটা, তখন থেকে বিভিন্ন দেশের মধ্যেই এটা কালচারটা স্টার্ট হয়ে গিয়েছে। মেনলি এটা পপুলার আমাদের এশিয়ান কান্ট্রিজের মধ্যে, যেমন ধরো ইন্ডিয়া, চায়না, জাপান, এই সমস্ত কান্ট্রিজের মধ্যে বহু মাশরুমকে বিভিন্নভাবে ইউজ করা হয়ে থাকে। তার প্রমাণ হিসাবে আমরা চায়নার একটা বই আছে যেটা কিনা বহু পুরনো, মানে সবচেয়ে পুরনো হার্বাল বই ওটাকে বলা হয়, যেখানে বেশ কিছু হার্বস ইনক্লুডিং মাশরুম তার গুণাবলীকে সেখানে লিখে রাখা রয়েছে। আয়ুর্বেদের মধ্যেও যদি দেখি, যেটা আমাদের ইন্ডিয়ার এখানে কনসেপ্ট, তো সেখানেও কিছু জায়গা আমরা মাশরুমের এই গুণাবলীর উল্লেখ আমরা পাবো। এবারে ওয়ার্ল্ডে এখনো পর্যন্ত এই ফাঙ্গাল ডাইভার্সিটি এখনো সেরকম ভাবে বোঝা যায়নি, কারণ হচ্ছে রিজন হলো ফাঞ্জাই একটা কসমোপলিটান অর্গানিজম, যেখানেই লাইফ বাঁচা সম্ভব সেখানেই ফাঞ্জাই থাকবে, হ্যাঁ, ট্রপিক্যাল থেকে টেম্পারেট সব জায়গাতেই সে থাকবে। সেই জন্য ফাঙ্গাল ডাইভার্সিটি এখনো পুরোটাই এটা অনুমান করা হয় যে এর মধ্যে কত স্পিসিস বা কত জেনাস রয়েছে। রিসেন্টলি একজন বিখ্যাত বিজ্ঞানী মাইকোলজিস্ট রয়েছেন, বিজ্ঞানী হক্সওয়ার্থ, তিনি একটা পেপার পাবলিশ করেন যে অনুমান করেছেন যে ফাঙ্গাল ডাইভার্সিটি প্রায় 2.2 to 3.8 million স্পিসিস রয়েছে, কিন্তু এটা স্রেফ অনুমান, এটা এখনো কিছু কনফিডেন্ট, মানে এটা এখনো ঠিক মতো বলা যাচ্ছে না ঠিক কত স্পিসিস রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি যে ফাঙ্গাসের উপরে গবেষণা কিরকম স্টেটাস রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো এই যে দেখো এখানে হোয়াইট এরিয়া বারটার মধ্যে এই হোয়াইট এরিয়াটা ডিনোট করছে যে কতগুলো স্পিসিস এখনো আমরা জানি না, আর ব্ল্যাক এরিয়াটা ডিনোট করছে কতগুলো স্পিসিস আমাদের এখনো পর্যন্ত জানা হয়েছে। তার মধ্যে ফাঞ্জাইয়ের যদি সংখ্যাটা দেখো, ইনসেক্টের পরেই ফাঞ্জাইয়ের স্থান। ইনসেক্ট হচ্ছে এমন একটা গ্রুপ অফ অর্গানিজম যার সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি, সেকেন্ড পজিশনে বিলং করে হচ্ছে ফাঞ্জাই, কিন্তু তার উপরে গবেষণা বলতে গেলে সেরকম কিছুই হয়নি। মাত্র মাত্র 10% ফাঞ্জাই এখনো পর্যন্ত জানা গিয়েছে, 90% ফাঞ্জাই সম্বন্ধে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। বিজ্ঞানীরা এটাও বলছেন যে এই বেশিরভাগ যে অজানা ফাঞ্জাই যেটা আমাদের বিভিন্ন কাজে ইউটিলাইজ হতে পারে, তাদের বেশিরভাগেরই অবস্থান হবে হচ্ছে ট্রপিক্যাল এরিয়াতে। এই ট্রপিক্যাল, এই যে সবুজ বলে যে ম্যাপের মধ্যে দেখানো হয়েছে, এই জায়গাটাতেই মেনলি যে আননোন ফাঞ্জাইগুলো, যেগুলো নিয়ে এখনো কোনো গবেষণাই হয়নি বা যেগুলো আমাদের বহু কালচারাল দিক থেকে সেটা এনরিচ হয়ে রয়েছে, মানে পূর্বপুরুষের দিক থেকে সেটা হয়তো কোনো না কোনোভাবে ইউটিলাইজ হয়ে আসছে, তাদের অবস্থান হচ্ছে এই ট্রপিক্যাল এরিয়াতে, যেখানে আমাদের বিলাভড কান্ট্রি ইন্ডিয়া অবস্থান করছে। এবার ইন্ডিয়ার মধ্যে আমরা জানি অনেকগুলো স্টেট রয়েছে, তার মধ্যে একটা
অদ্ভুত জিও ফাইটো জিওগ্রাফিক্যালি একটি অদ্ভুত পজিশনে রয়েছে হলো ওয়েস্ট বেঙ্গল। কেন এটা অদ্ভুত? কারণ ওয়েস্ট বেঙ্গলের উত্তরে রয়েছে হিমালয়ান রিজিয়ন, দক্ষিণে কি রয়েছে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। এই যে পজিশন, এটা একমাত্র ওয়েস্ট বেঙ্গলেরই রয়েছে যেখানে হিমালয় আর মানে সমুদ্র এই দুটোর মধ্যে খালি ওয়েস্ট বেঙ্গলই বসে রয়েছে। এছাড়া এই দুটো রিজিয়ন ছাড়াই ওর আরো বেশ কিছু ফাইটোজিওগ্রাফিক্যালি ইউনিক এরিয়াস রয়েছে, যেমন হলো ওয়েস্ট রিজিয়নটাতে ল্যাটেরাইটিক এরিয়া, দ্যাট ইজ টোটালি ডিফারেন্ট ফ্রম দ্য নর্দার্ন সাইড অ্যান্ড দ্য সাউদার্ন সাইড। তাছাড়া মাঝখান দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী, ফলে এই জায়গাটাতে রয়েছে গ্যাঞ্জেটিক প্লেন। তাহলে আমরা কতগুলো ডিফারেন্ট এরিয়া পেলাম, উত্তরে পেলাম হচ্ছে পার্বত্য এরিয়া, পশ্চিমে পেলাম ল্যাটেরাইটিক এরিয়া, মধ্যিখানে পেলাম গ্যাঞ্জেটিক প্লেন, আর অ্যাজ এ বোনাস হিসেবে আমাদের একদম সাউথ পোর্শনে রয়েছে সুন্দরবন এরিয়া। তো এই এতগুলো ফাইটোজিওগ্রাফিক্যালি ডিফারেন্ট এরিয়া খালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছে। এর ফলে এই ডিফারেন্ট ফাইটোজিওগ্রাফিক্যাল রিজিয়নের জন্য এখানে বিভিন্ন টাইপের ফরেস্ট বা বিভিন্ন টাইপের ডমিনেন্ট অ্যাঞ্জোস্পার্ম এখানে পাওয়া যায়, যার জন্য যেটাতে আমরা জানি যে এই অ্যাঞ্জোস্পার্মের সাথে এক্টোমাইকোরাইজাল বা এন্ডোমাইকোরাইজাল রিলেশনশিপ করে বহু ফাঙ্গাস এখানে বসস্থান করে। তাছাড়া এই ল্যাটেরাইটিক এরিয়ার মধ্যে বেশ কিছু ফরেস্ট এরিয়া রয়েছে যেখানে আমাদের পশ্চিমবঙ্গে অনেক ট্রাইবাল পিপল বাসস্থান করে, হু আর টোটালি ডিপেন্ডেন্ট অন দ্য ফরেস্ট প্রোডাক্টস ফর ফুড অ্যাজ ওয়েল অ্যাজ লাইভলিহুড। তো এখানে এই গ্রাম বাংলার দিকে যদি যাই, আমরা আসলে সিটি এরিয়াতে অতটাও মাশরুম বা ফাঞ্জাই অ্যাজ এ ফুড বা নিউট্রাসিউটিক্যাল ফুড বা সুপার ফুড হিসেবে অতটাও সিটি এরিয়ার লোকেরা অতটাও জানে না, কয়েকটি ছাড়া, অ্যাগারিকাস, প্লিওরোটাস ইত্যাদি ছাড়া। বাকিগুলো বেশিরভাগই গ্রাম বাংলা বা রুরাল এরিয়া বা ট্রাইবাল পিপলের মধ্যে এরা কিন্তু অ্যাজ এ ফুড বা মেডিসিন হিসেবে ভীষণভাবে পরিচিত। সেরকম বেশ কিছু ফাঙ্গাসের সাথে আগে পরিচয় করেন। এটার নাম হলো অ্যামানিটা ভ্যাজিনেটা ভ্যারাইটি অ্যালবা। এটার নাম হলো অ্যাস্ট্রিয়াস হাইগ্রোমেট্রিকাস। লোকাল পিপল যেখানে হয়, মানে এটা ধরো ল্যাটেরাইটিক এরিয়াতে হয়, এটাকে লোকাল পিপলরা এটাকে বলে কুরকুরে ছাতু। এটার নাম হলো অরিকিউলারিয়া অরিকিউলা, এটাকে বলা হয় ইয়ার মাশরুম। এটা অনেকে দেখতে হচ্ছে কানের মতো, এবং এটার একটা অদ্ভুত গল্প হচ্ছে যে এটা আগেকার দিনের মানুষরা মনে করতো যে মাশরুম যে হিউম্যান অর্গানের মতো দেখতে হবে, সেই মাশরুমটা সেই অর্গান রিলেটেড কোনো যদি ডিজিজ হয় তাকে ঠিক করতে এটা হয়তো হেল্প করবে। এবং দেখা গিয়েছে অরিকিউলারিয়া যদিও এটা কানের মতো দেখতে, তাই এটাকে বলা হয় ইয়ার মাশরুম, এবং ইয়ার রিলেটেড যদি কোনো প্রবলেম বা ডিজিজ হয় এই মাশরুমটা সেখানে ইউজ করা হয়। এটা অরিকিউলারিয়ার আরেকটা স্পিসিস, তার নাম হচ্ছে অরিকিউলারিয়া ডেলিকাটা। এটা হলো ক্যালোসাইভি ইন্ডিকা, এটাকে বলা হয় দুধ ছাতু। দেখতে অনেকটা দুধে সাদা ধবধবে ফর্সা বলে ক্যালোসাইভি ইন্ডিকাকে বলা হয় দুধ ছাতু। এটা একটা কাল্টিভেটেবল স্পিসিস, এটাকে যথেষ্ট ভালোভাবেই কাল্টিভেট করা যায়। এটা হলো ক্যালভেশিয়া, এটা কপ্রিনাস কমেটাস, এন্টোলোমা লিভিডি অ্যালবাম, এটাও খুবই মেডিসিনালি খুবই সাউন্ড। ফ্ল্যামুলিনা ভেলুটিপেস, এটাও মেডিসিনালি যথেষ্ট সাউন্ডিং একটা জেনাস। ফিস্টুলেনিয়া হেপাটিকা, গ্রিফোলা ফ্রন্ডোসা, এটার উপরে আমরা গবেষণা করেছি গ্রিফোলা ফ্রন্ডোসের উপরে। লাইকোপার্ডন, লেইটিপোরাস, তারপরে লেন্টিনাস স্যাজোর কাজু, লেন্টিনাস স্কোয়ারোসুলাস। এই লেইটিপোরাস, লেন্টিনাস স্যাজোর কাজু বা স্কোয়ারোসুলাস, এগুলো হচ্ছে আমাদের আশেপাশেই পাবো, এই কলকাতার মধ্যেই আমরা পাবো, বা কেউ যদি একটু হাওড়ার দিকে চলে যায় ওই দিকেও এগুলো বেশ যথেষ্ট পরিমাণেই পাওয়া যায়। কোথায় খুঁজবো এদেরকে? না, এই লেইটিপোরাস এগুলো হয় হচ্ছে কাঠের গুঁড়ির ওপরে। হ্যাঁ, ধরো যেখানে কাঠের গুদাম রয়েছে সেরকম জায়গায় যদি বর্ষাকালের দিকে চলে যায়, এই ধরো জুলাই আগস্ট এরকম নাগাদ যদি চলে যায়, তাহলে অনেক পরিমাণে লেইটিপোরাস সালফিউরিয়াস পাওয়া যায়, যেটা কিনা মেডিসিনালি ভীষণ ভালো, অনেক ডিজিজকে এটা আটকাতে লেইটিপোরাস হেল্প করে। এবং অল আর, কিন্তু আমি যা ছবি দেখাচ্ছি অল আর এডিবল স্পিসিস, লোকাল পিপলরা এদেরকে যথেষ্ট ভালো মতেই এরা খায়। দিস ওয়ান ইজ স্টিজোফাইলাম কমিউনে। স্টিজোফাইলাম কমিউনের মেডিসিনাল অ্যাক্টিভিটিস বলে শেষ হবে না, এত তার অ্যাক্টিভিটিস রয়েছে। এবং এটাকে জাপানে এটাকে প্রচুর পরিমাণে মেডিসিনালি এটাকে ইউজ হয়, একেবারে ক্লিনিক্যাল লেভেলে ওটাকে ইউজ করা হয়। দিস ওয়ান ইজ মেরিপিলিয়াস জাইগেনশিয়াম, মর্চেল্লা কনিকা, অ্যাসকোমাইসিটিস, অডুমেন্সিয়েল্লা রেডিকাটা,
প্লিওরোটাস, এটা তো হয়তো তোমরা শুনে থাকবে, প্লিওরোটাস এটাকে বলা হয় ঝিনুক ছাতু, দেখতে অনেকটা ঝিনুকের মতো, বা এটাকে ইংলিশে বলা হয় অয়েস্টার মাশরুম। অ্যান্ড প্লিওরোটাস হচ্ছে একটা কাল্টিভেটেবল স্পিসিস, হ্যাঁ এটাকেও কাল্টিভেট করা যায়। দিস ওয়ান ইজ প্লিওরোটাস সিস্টিডিওসাস, প্লিওরোটাস ফ্ল্যাবেলেটাস, প্লিওরোটাস ফ্লোরিডা, প্লিওরোটাস অস্ট্রিয়েটাস। এটা তো মানে প্লিওরোটাস অস্ট্রিয়েটাস পুরো ওয়ার্ল্ড জুড়ে এর কাল্টিভেশন হয়, বিশাল বড় এর মার্কেট। কাল্টিভেট করলে মেনলি চায়নায় মেনলি প্রোডিউস করে, তবে আমাদের এখানেও হয়, ওয়েস্ট বেঙ্গলেও কাল্টিভেট হয়। এটা হলো টার্মিটোমাইসিস। এটার একটা গল্প হচ্ছে টার্মিটোমাইসিস ক্লিপিয়েটাস বা টার্মিটোমাইসিস অনেকগুলো স্পিসিস রয়েছে, টার্মিটোমাইসিস মাইক্রোকার্পাস, হেমি, ক্লিপিয়েটাস তো রয়েছে। তো এই এরা হয় হচ্ছে উইয়ের ঢিবির ওপরে। তো একে যদি খুঁজতে হয়, যদি কালেকশন করতে হয়, তাহলে উইয়ের ঢিপি খুঁজতে হবে, যেখানে উইয়ের ঢিপি রয়েছে বর্ষাকালে এটার ওপরেই মাশরুমটা হবে। এবং এর যে স্টাইপ পোর্শনটা রয়েছে উইয়ের ঢিপির একদম নিচ পর্যন্ত এর স্টাইপটা চলে যাবে। আরেকটা এর স্পেশালিটি হলো এর ফ্রুট বডিটা কখন হয়, যখন হচ্ছে বলা হয় যে বর্ষাকালে যখন লাইটনিং হবে, যখন বজ্রপাত হবে, তবেই হচ্ছে এই উইয়ের ঢিপির ওপরে এর ফ্রুট বডি, মানে এই যে যেটা আমরা মাশরুম বলছি, ফ্রুট বডিটা তখনই এর উইয়ের ঢিপির ওপরে গজিয়ে উঠবে। যখনই বর্ষাকালে লাইটনিং হবে তারপরেই বেরিয়ে পড়বে এটাকে খুঁজতে, উইয়ের ঢিপি দেখলেই বুঝতে পারবে ওখানে টার্মিটোমাইসিসকে পেয়ে যাবে। এবং টার্মিটোমাইসিস ভীষণ সুস্বাদু, হ্যাঁ তরকারি করে, যদি আলুর সাথে তরকারি করে আমরাও খেয়েছি, খুবই ভালো এটা খেতে। এটা হলো টার্মিটোমাইসিস হেমি, দিস ওয়ান ইজ টার্মিটোমাইসিস মাইক্রোকার্পাস। টার্মিটোমাইসিস ইউরাইজাস, এটা হলো ট্রিমেল্লা ফিউসিফর্মিস। ট্রিমেল্লা ফিউসিফর্মিস এটাও আমাদের কলকাতার এদিকেও পাওয়া যায়। আমি কৃষ্ণনগরে পড়াই, তাই কৃষ্ণনগরেই আমি কলেজ চলাকালীন ওখানেই থাকি। কৃষ্ণনগরে এখানে ট্রিমেল্লা প্রচুর পরিমাণে পাওয়া যায়। দিস ওয়ান ইজ ট্রাইকোলোমা, ট্রাইকোলোমা লোবেন্সিস, আর এটা হচ্ছে ট্রাইকোলোমা ক্রাসাম। এই ট্রাইকোলোমাকে পাওয়া যায় হচ্ছে গ্যাঞ্জেটিক এরিয়াতে, হ্যাঁ গঙ্গার ধারে যে এরিয়াগুলো আছে এইরকম জায়গায় যদি চলে যাও তাহলে ট্রাইকোলোমা প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবং ট্রাইকোলোমাকেও যেহেতু ওটা অনেকটা দুধ মানে সাদা, একদম ধবধবে সাদা দেখতে, এটাকেও দুধছাদু বলা হয়। যেমন ক্যালোসাইবিকে বললাম দুধছাদু বলে, ট্রাইকোলোমাটাকেও দুধছাদুই কমন নাম, সাধারণ মানুষ তো আর বুঝবে না কোনটা ট্রাইকোলোমা আর কোনটা, মানে ওরা সবই বোঝে কিন্তু সাইন্টিফিক নেমটা বলছি, ওনারা কমন নাম দুধছাতু বলেন। এটা হলো ট্রাইকোলোমা জাইগেনশিয়াম, বিশাল বড় আকার হয়, সেই জন্য এর নাম স্পিসিসটা হচ্ছে জাইগেনশিয়াম, হ্যাঁ কাল্টিভেটেবল, ট্রাইকোলোমা জাইগেনশিয়াম কাল্টিভেট করা যায়। এটা হলো রুসুলা অ্যালবোনাইগ্রা, ল্যাটেরাইটিক এরিয়াতে হয়, মানে দেখতে অনেকটা ব্ল্যাকিশ টাইপের হবে, তো এটা ওই ল্যাটেরাইটিক এরিয়াতেই পাওয়া যায়। এটা হলো ভলভারিয়াল্লা ভলভেসি, এটাকে বলা হয় সাধারণ মানুষরা বলেন খড়ছাতু, যেহেতু এটা খড়ের ওপরে হবে, এটাও খুবই সুস্বাদু, মেদিনীপুরে পাওয়া যায়। আমাদের গ্রাম মানে আমাদের আমার গ্রামের বাড়ি মেদিনীপুরে, তো সেখানে লোকজন খড়ছাতু মানে মাশরুম হলেই একেবারে তুলে নিয়ে খেয়ে নেয়। আর এটা হলো রুসুলা আলাটোরেটিকুলা, এটাও ল্যাটেরাইটিক এরিয়াতে, যেমন ধরো বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে এই রুসুলা অ্যালাটোরেটিকুলা দেখতে পাওয়া যায়। তো আমরা এই এতগুলো যে এডিবল স্পিসিস দেখালাম, যেটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এরিয়াতে গ্রো করে, তার মধ্যে অনেকগুলো মাশরুম নিয়েই আমরা গবেষণা করেছি, জাস্ট টু এস্টাবলিশ, যেহেতু সেই সমস্ত মাশরুমগুলোকে লোকাল পিপলরা কিন্তু তারা এডিবিলিটি হিসাবে তারা কিন্তু বহু বছর ধরে খেয়ে আসছেন এবং বিভিন্ন মেডিসিনাল উপকারিতাও তার পায়, কিন্তু কোনো একটা ভাবে তাদের সিটি এরিয়াতে পপুলারিটি নেই। সিটি এরিয়াতে যদি মার্কেটে সেগুলো বিক্রি করা হয় কিন্তু সেগুলো অতটা বিক্রি হচ্ছে না, ডিউ টু ল্যাক অফ অ্যাওয়ারনেস। মানুষরা জানেই যে এটা একটা এডিবল স্পিসিস, এটা খেলে আমার হেলথ ভালো থাকবে, তো সেই জন্যই আমরা এর মধ্যে বেশ কিছু মাশরুম যেটা টোটালি আনএক্সপ্লোর্ড সেরকম কিছু মাশরুমকে আমরা সিলেক্ট করেছিলাম এবং তার উপরে গবেষণা করতে শুরু করি যে তারা অ্যাজ এ ফাংশনাল ফুড অর সুপার ফুড হিসেবে তাদেরকে কতটা আমরা এস্টাবলিশ করতে পারবো। সেরকম একটা মাশরুম আমরা সিলেক্ট করেছিলাম রুসুলা অ্যালাটোরেটিকুলা, এটাকে লোকাল লোকেরা, যেটা ল্যাটেরাইটিক এরিয়াতে পাওয়া যায়, এটা লোকাল লোকেরা এটার নাম দিয়েছেন মুরগি ছাতু। কেন মুরগি ছাতু? কারণ হচ্ছে এর মাথাটা দেখো অনেকটা মুরগির ঝুঁটি যেরকম লাল রঙের হয়, এর মাথাটা হচ্ছে সেরকম লাল রঙের, সেই জন্য লোকাল লোকেরা এটাকে মুরগি ছাতু বলে ডেকে থাকেন। তো এইটা ওই ল্যাটেরাইটিক এরিয়াতে যে ট্রাইবাল পিপলরা আছেন, এটা শাল গাছের নিচে হয়,
শরিয়া রোবাস্টার নিচে হবে, একটু মাইকোরাইজাল একটা স্পিসিস। তো লোকাল ট্রাইবাল পিপলরা এটা খুব ভালো মতোই তাকে খেয়ে থাকেন, কিন্তু যদি ওটাকে তুলে নিয়ে এসে মার্কেটে বিক্রি করতে যাওয়া হয় সিটির দিকে, তাহলে কিন্তু কেউ আর কিনছে না। ফলে এটার যে গুণাবলী বা এর যে ট্রাডিশনাল যে অ্যাসপেক্টটা রয়েছে সেটা খালি ওই ফরেস্ট এরিয়ার মধ্যেই আবদ্ধ থেকে যাচ্ছে। তো সেখান থেকে আমরা কিছু স্পেসিমেন্সকে কালেক্ট করে নিয়ে আমরা গবেষণাটা স্টার্ট করি। সেখানে কালেকশন করে যখন স্টার্ট করে যখন ওর উপর গবেষণা করে শুরু করি, তো ফার্স্টে কী করতে হবে, তাকে আইডেন্টিফাই করতে হবে। তার জন্য অনেক মাইক্রোস্কোপিক ম্যাক্রোস্কোপিক অনেক ক্রাইটেরাইজেশন করলাম, ডিএনএ আইসোলেট করে, আইটিএস বলে একটা সিকোয়েন্স হয়, ইন্টারনাল ট্রান্সক্রাইব স্পেশাল রিজন, সেই জায়গাটা সিকোয়েন্সিং করে, ফাইলোজেনি করে ইত্যাদি করে দেখছি যে এই স্পিসিসটার সাথে অন্য কোনো স্পিসিসের মিল কিছুতেই পাওয়া যাচ্ছে না। অনেক গবেষণার পরে এটা বোঝা গেল যে এটা একটা এমন মাশরুম যেটা সম্বন্ধে ওয়ার্ল্ডের কেউ আজ পর্যন্ত বলেইনি, টোটালি আননোন স্পিসিস। তাই প্রথমবার আমাদের ল্যাব থেকে এটাকে নাম দেওয়া হলো এবং আমরা ওয়ার্ল্ডকে ইন্ট্রোডিউস করলাম যে ওয়েস্ট বেঙ্গল এমন একটা মাশরুম পাওয়া যায় যেটা কিনা এডিবল আছে এবং লোকাল ট্রাইবাল পিপলরা তাকে অ্যাজ এ ফুড হিসেবে কনসিডার করে থাকেন, কিন্তু সেটা কেউ জানে না। এবং আমরা তার নাম দিলাম রুসুলা আলাটো রেটিকুলা, ডিপেন্ডিং অন দ্য ব্যাসিডিওস্পোর অর্নামেন্টেশন। এই যে ব্যাসিডিওস্পোরের গায়ে যে খাঁজটা রয়েছে এটাকে মানে রেটিকিউলার টাইপ অফ অর্নামেন্টেশন, সেখান থেকে নামটা দেওয়া হলো, স্পিসিসটার নাম দেওয়া হলো আলাটো রেটিকুলা। আরেকটা স্পিসিসের উপরে আমরা গবেষণা করি, এটাকে বলা হয় ঝাল ছাতু। হ্যাঁ, এটা অনেকটা ওই অরেঞ্জিশ ইয়েলো টাইপের দেখতে এবং লোকাল লোকেরাই ল্যাক্রাইটিক এরিয়াতেও এটাই পাওয়া যায়, সরিয়া রোবাস্টার সাথে এটা হয় ঝাল ছাতু। নাম শুনেই বুঝতে পারছো টেস্টটা কিরকম, ঝাল ঝাল খেতে, সেই জন্যই এর নাম পড়েছে ঝাল ছাতু। কিন্তু ওই যেমন বললাম যে লোকাল লোকেরা খায়, কিন্তু বাইরের এরিয়ার লোকেরা কেউ এটা সম্বন্ধে জানে না। এটা সম্বন্ধে আমরা যখন গবেষণা স্টার্ট করি এটাকে আমরা চিনতে পেরেছিলাম রুসুলা সিনেসিস হিসেবে, যেটা 1938 এটা আবিষ্কার হয়ে যায়, কিন্তু কেউ আজ পর্যন্ত একে নিয়ে গবেষণা করেনি। খালি আইডেন্টিফাইং ক্যারেক্টার্স ডেসক্রাইব করে খালি বের করে দেওয়া আছে, কিন্তু আদার্স আর কোনো এর সম্বন্ধে ইনপুট দেওয়া হয়নি। আর আরেকটা মাশরুম, এটা লোকাল লোকেরা এটা বলে থাকেন জামপাত্রা। জামপাত্রার কারণ হচ্ছে এর যে পিলিয়াস বা এই যে ক্যাপ পোর্শন যেটা বলা হয়, এটার রংটা অনেকটা জামের মতো। হ্যাঁ, জাম পেকে গেলে যেরকম রংটা হয় সেই রকম এর রংটা, সেই জন্য এটাকে বলা হয় জামপাত্রা। এটাও আমরা গবেষণা করতে গিয়ে দেখি টোটালি আননোন এবং ফার্স্ট টাইম ডিসকভার্ড ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আমরা এটাকে নাম দিই রুসুলা সিউডোসায়ানাজেন্থা। তো আমার পিএইচডির গবেষণা মেনলি এই তিনটে বিষয়ের ওপর, এই তিনটে মাশরুমের ওপরে। তো সেখানে প্রথমে আমরা কি করলাম যে বা ফাংশনাল ফুড হিসেবে এটাকে এস্টাবলিশ করার জন্য বা ফাংশনাল ফুড ক্যাটাগরির মধ্যে এরা পড়ে কিনা সেটা বোঝার জন্য গবেষণা করাটা স্টার্ট করলাম। তো ফাংশনাল ফুড হিসেবে কাউকে বলতে হলে শুরুতেই আমি যেটা বললাম তার দুটো ক্রাইটেরিয়া রয়েছে, এক তাকে নিউট্রিশনালি সাউন্ডিং হতে হবে, নিউট্রিশনালি গুড হতে হবে, আর তাকে মেডিসিনালিও ভালো হতে হবে। তো নিউট্রিশনালি ভালো হতে হলে তার কতগুলো প্যারামিটার রয়েছে। ফার্স্ট প্যারামিটার হচ্ছে ময়েশ্চার কন্টেন্ট, কোনো খাবারের মধ্যে ময়েশ্চার কতটা রয়েছে। যদি ময়েশ্চার প্রচুর পরিমাণে থাকে, অর্থাৎ খাবারটার মধ্যে জল বেশি থাকছে, তাহলে সেটা নিয়ে খুব একটা মার্কেট ভ্যালু তার খুব একটা নেই। কারণ হয়েছে তাকে যদি আমরা প্যাকেট করে নিয়ে মার্কেটে গেলেই তো সে বিক্রি হবে না, হয়তো তাকে আমাকে স্টোর করতে হবে। এবার যদি তার মধ্যে খাবারটার মধ্যে জল বেশি থাকে তাহলে কি হবে, স্টোর কন্ডিশনে রেখে দিলাম তার মধ্যে মাইক্রোবিয়াল অ্যাটাক হয়ে যাবে। তো সেই জন্য ময়েশ্চার কন্টেন্ট যদি খুব বেশি হয় তাহলে সেটা অ্যাজ এ ফুড খুব একটা ভালো নয়। মাশরুমের মধ্যে ময়েশ্চার কন্টেন্ট এতটাও বেশি নয় যে তাকে ওই প্যাকেট করে মার্কেটে নিয়ে যাওয়া এইগুলো হবে না, যে তা নয়। ময়েশ্চার কন্টেন্ট রয়েছে তবে খুব বেশি নয়। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে কার্বোহাইড্রেট কন্টেন্ট। মাশরুমের মধ্যে প্রায় 50 থেকে 65% কার্বোহাইড্রেট কন্টেন্ট থাকে অন ড্রাই ওয়েট বেসিস। ড্রাই ওয়েট মানে হচ্ছে মাশরুমকে এই যেমন ধরো এই এই ছবিটা, এটা হচ্ছে ফ্রেশ ওয়েট, মানে জাস্ট কাল্টিভেশন থেকে তুলে নেওয়া হয়েছে বা ফিল্ড থেকে তোলা হয়েছে, তখন আমি বলবো ওটা ফ্রেশ ওয়েট। তাকে যদি শুকিয়ে নিই তার জলটা পুরো বের করে দিলাম তাহলে এটা হয়ে গেল ড্রাই ওয়েট। তো তার মধ্যে প্রায় 50 থেকে 65% কার্বোহাইড্রেটের মধ্যে থাকবে। এই কার্বোহাইড্রেটের মধ্যে আবার মাশরুমের একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস রয়েছে যেটা খালি মাশরুমেরই রয়েছে, কোনো ফ্রুটস বা ভেজিটেবলসের অতটাও সেরকম নেই। সেটা হচ্ছে মাশরুমের মধ্যে বিটা গ্লুকান বলে থাকে একটা জিনিস, বা এটাকে বলা হয় ডায়েটারি ফাইবার। এবার ডায়েটারি ফাইবার বা বিটা গ্লুকান এটার স্পেশালিটি হলো
এটা যদি হিউম্যান খায় তাহলে হিউম্যান সেটাকে ডাইজেস্ট করতে পারে না, কারণ হিউম্যান বডিতে এমন কোনো এনজাইম এখনো পর্যন্ত তৈরি হয়নি যেটা ওই বিটা গ্লুকান বা মাশরুমের যে ডায়েটারি ফাইবার থাকে সেটাকে ডাইজেস্ট করতে পারবে। ফলে ওটা কি হয়, একবারে খাওয়ার পরে মাউথ থেকে টোটালি চলে যাবে ইন্ট্যাক্ট অবস্থায় ইন্টেস্টাইনের ভেতরে, এই ইন্টেস্টাইনের এখানে চলে আসবে। এই ইন্টেস্টাইনের ভেতরে আমাদের জানি অনেক ব্যাকটেরিয়া রয়েছে, কিছু গুড ব্যাকটেরিয়া থাকে কিছু ব্যাড ব্যাকটেরিয়া থাকে। আমাদের বেশ কিছু হ্যাবিটস এর জন্য, যেমন ধরো পুয়ার নিউট্রিশন, ডায়াবেটিস এবং স্ট্রেস, এজে বা কেউ ধরো অ্যান্টিবায়োটিক নিচ্ছে, এর ফলে এই মাইক্রোবিয়াল যে একটা কম্পোজিশন ইন্টেস্টাইনে রয়েছে সেটা ডিস্টারবেন্স হয়ে যায়। এবার এই অবস্থায় যদি ডায়েটারি ফাইবার ইন ফর্ম অফ ধরো বিটা গ্লুকান বা মাশরুম থেকে যে ডায়েটারি ফাইবারটা আসছে সেইটা যদি ইনটেক করা হয় তাহলে মাইক্রোবিয়াল যে কম্পোজিশন এখানে রয়েছে সেটা আবার রেস্টোর হয়ে যায়, এবং এইখানে ইন্টেস্টাইনের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে তারা ওই বিটা গ্লুকান বা ডায়েটারি ফাইবারকে ওটা ওরা খেতে শুরু করে, যেহেতু ওটা এতক্ষণ আনডাইজেস্টেড কন্ডিশনে ইন্টেস্টাইনে এসেছে, ওইখানে যে ব্যাকটেরিয়া রয়েছে তারা হচ্ছে ওই বিটা গ্লুকানকে ভাঙতে শুরু করে, ভেঙে তৈরি করে হচ্ছে SCFA, শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড, SCFA শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড। এই শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড যদি তৈরি হয়ে যায় ইন্টেস্টাইনে তাহলে এটা আমাদের প্রচুর ভাবে উপকার দেয়। এই শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি হলে পরে সেটা ওখান থেকে বেরিয়ে এসে ব্লাড স্ট্রিমে চলে আসবে, অ্যান্ড ইট উইল হেল্প টু প্রিভেন্ট অস্টিওপোরোসিস। যাদের মানে অ্যাকচুয়ালি ইট উইল হেল্প ইন মিনারেল অ্যাবজর্পশন, ক্যালসিয়াম, ফসফরাস, এই সমস্তগুলো যখন খাবারের মধ্য দিয়ে আমাদের বডিতে ঢুকবে তাদেরকে অ্যাবজর্ব করতে ও হেল্প করে, ফলে যাদের অস্টিওপোরোসিস রয়েছে তাদের অনেক উপকার হবে। হ্যাঁ, কী কী মাশরুম এখানে কাজ করে তাদের নামগুলো আমি লিখে রেখেছি। প্লাস দেখা গিয়েছে যদি আমাদের ইন্টেস্টাইনের এখানটাতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার কম্পোজিশনটা বেড়ে যায় এবং হার্মফুল ব্যাকটেরিয়ার কম্পোজিশন বা ওদের অ্যাবান্ডান্সটা যদি কমে যায়, ইট উইল হেল্প ইন রিপেয়ারিং আওয়ার মেমারি, ইট উইল হেল্প ইন অ্যান্টি ক্যান্সার এফেক্ট, মানে ইট উইল শো ইন অ্যান্টি ক্যান্সার এফেক্ট, প্লাস ইট উইল প্রোটেক্ট এগেনস্ট ইন্টেস্টাইনাল ইঞ্জুরি, অ্যান্টি ইনফ্লামেশন, ইট উইল হ্যাভ সাম অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাক্টিভিটি, অ্যান্ড ইট হ্যাজ অ্যান্টি ওবেসিটি। হ্যাঁ, এই অ্যান্টি ওবেসিটি অ্যাক্টিভিটিসও দেখতে পাওয়া যায়। এই নিয়ে আমরা একটা লেখা রিভিউ আমরা করেছি, এটা আমাদের এখন অ্যাকসেপ্টেড কন্ডিশনে রয়েছে। এই জিনিসটাকে বলা হয় প্রিবায়োটিক এফেক্ট, যেটা মাশরুমের মধ্যে কার্বোহাইড্রেট বা ডায়েটারি ফাইবারের এই প্রিবায়োটিক এফেক্ট রয়েছে, যেটা যদি আমরা ইনজেস্ট করি একেবারে টোটালি আনডাইজেস্ট কন্ডিশনে ইন্টেস্টাইনে চলে যাবে, SCFA প্রোডিউস হবে, সেখান থেকে আমাদের বহু রকমের ডিজিজের হাত থেকে আমরা প্রোটেকশন পাবো। প্লাস তাহলে আমরা কি কি পেলাম, ময়েশ্চার পেলাম, তারপরে পেলাম কার্বোহাইড্রেট। এবারে ফুড হিসাবে ভালো হওয়ার জন্য নেক্সট ক্রাইটেরিয়া হচ্ছে প্রোটিন। মাশরুমের মধ্যে প্রোটিন যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রায় ধরো এখানে 19-37% ড্রাই ওয়েট, কারণ এই রকম রেঞ্জে প্রোটিন মাশরুমের মধ্যে পাওয়া যায়। এবারে আমরা জানি বেশ কিছু ভেজিটেবলস রয়েছে, যেমন ডাল, পালসেস, এগুলো থেকেও প্রোটিন আসে। এটার সাথে মাশরুমের প্রোটিনে একটু ডিফারেন্স রয়েছে। মাশরুমের প্রোটিনের মধ্যে খালি যে ওরা আমাদের প্রোটিন অ্যাভেলেবেল করে দিচ্ছে তা নয়, বেশ কিছু এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, আমরা জানি প্রোটিন তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড নিয়ে, তার মধ্যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে যেটা কিনা বাই ফুড আমাদেরকে বা এক্সটার্নালি আমাদের বডির মধ্যে ওটাকে ইনক্লুড করতেই হবে। ফর এক্সাম্পল গ্লুটামিক অ্যাসিড, অ্যাসপার্টিক অ্যাসিড, আর্জিনিন, এটা হচ্ছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যেটা মাশরুমের মধ্যে এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে। এটাও একটা বেনিফিট, যদি অ্যানিমাল প্রোটিন খাই সেখান থেকে আমাদের বডিতে কোলেস্টেরল আসবে, কিন্তু এখানে কিন্তু কোলেস্টেরল নেই, কিন্তু আদারওয়াইজ মানে যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো রয়েছে সেগুলো এর বডির মানে মাশরুমের মধ্যে ভালো মতোই রয়েছে। এছাড়া হচ্ছে ফ্যাট, ফুডের প্যারামিটার্সের মধ্যে একটা কম্পোনেন্ট আসে ফ্যাট। মাশরুমের মধ্যে কার্বোহাইড্রেট যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রোটিনও খুব ভালো মতোই পরিমাণে রয়েছে, কিন্তু অপোজিট হলো ফ্যাট হচ্ছে এদের মধ্যে যথেষ্ট কম পরিমাণে রয়েছে। এবং কিন্তু ফ্যাট যদিও কম পরিমাণে রয়েছে কিন্তু ফ্যাটি অ্যাসিড, স্পেশালি দ্য এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, এইটা হচ্ছে মাশরুমের মধ্যে যথেষ্ট বেশি পরিমাণে রয়েছে। এবার যেহেতু মাশরুমের মধ্যে ফ্যাট কম পরিমাণে রয়েছে, এর ফলে কি হলো, এনার্জি ভ্যালু বা ক্যালোরি ভ্যালু, ক্যালোরি ভ্যালুটা সবসময় কম হয়, কারণ ফ্যাট থেকেই হচ্ছে ক্যালোরিটা মেনলি আসে।
যেহেতু মাশরুমের মধ্যে ফ্যাটটা কম রয়েছে, তার ফলে হবে কি, যদি আমি অনেকটা মাশরুম খেয়েও ফেলি পেটটা ভরে যাবে, কিন্তু ক্যালোরি কিন্তু ইনপুটটা কম হলো। ফলে যারা হেলথ কনসিয়াস পার্সনস রয়েছে তাদের জন্য মাশরুম যদি ডায়েটে ইনক্লুড করা হয় খুবই ভালো। এর মধ্যে এটা তো ফ্যাট নিয়ে বললাম, এছাড়া ফ্যাটের মধ্যে বেশ কিছু ফ্যাটি অ্যাসিড পড়ে, যেমন ধরো লিনোলিক অ্যাসিড, ওলেইক অ্যাসিড, এরা হচ্ছে সবই লিনোলিক অ্যাসিড, যেমন এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড। এটা মাশরুমে যদি ইনজেস্ট করি, আমরা মাশরুম যদি কনজিউম করি, এই এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডও বডির মধ্যে ইনক্লুড হয়ে যাবে। প্লাস এই ফ্যাটি অ্যাসিডের মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেমন ধরো স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড হয়, তার স্ট্রাকচারটা এখানে দিয়েছি। স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিছুই না, খালি এখানে সব কার্বন কার্বন সবাই খালি সিঙ্গেল বন্ড করে থাকবে। আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড মানে ওখানে কোথাও একটা ডাবল বন্ড থাকবে। আর এবার ডাবল বন্ড কোথায় রয়েছে, সাধারণত 6 নম্বর কার্বনে থাকতে পারে, তখন তাকে বলা হয় ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড। 9 নম্বর কার্বনে থাকতে পারে। তো এবারে যখন ফ্যাটি অ্যাসিডে এই যে যত রকম টাইপের ফ্যাটি অ্যাসিড রয়েছে, তার মধ্যে যদি স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কম হয় আর আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যদি বেশি থাকে, তাহলে সেইটা হচ্ছে ভালো। এই সেম জিনিসটা মাশরুমের মধ্যে পাওয়া যায়। এটা একটা রিভিউ ওয়ার্ক আমরা করিনি, অন্যরা করেছেন, সেখান থেকে আমি সাইটেশন দিয়েছি, এখানে এটা রেখেছি। তো সেখানে ওনারা দেখিয়েছেন এই বিভিন্ন মাশরুমের উপর গবেষণা করে যে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণটা কম, আর স্পেশালি দা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণটা বেশি। এইটা হচ্ছে একটা গুড ফুড, এটা একটা ক্রাইটেরিয়া যে এক ফ্যাটি অ্যাসিডের মধ্যে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড রয়েছে কিনা, আর আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা যদি আনস্যাচুরেটেড মধ্যে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের তুলনায় বেশি কিনা, যদি এই দুটো ক্রাইটেরিয়া থাকে দ্যাট ইজ গুড, যেটা কিনা মাশরুম এখানে পুরোপুরি জাস্টিস করছে। তার ফলে তাহলে আমরা কি কি পেলাম, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ময়েশ্চার, এগুলো দেখলাম। এবারে মাশরুমের মধ্যে আরো দুটো স্পেশাল জিনিস রয়েছে, তার মধ্যে একটি হলো মিনারেল কন্টেন্ট। মিনারেল কন্টেন্টের মধ্যে আবার দুটো টাইপের হয় মিনারেল, একটা হলো মেজর মিনারেল আর একটা হলো ট্রেস মিনারেল। মাশরুমের মধ্যে মেজর মিনারেলসের মধ্যে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে, তারপরে ফসফরাস, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, এই সমস্তগুলো, এই সমস্ত মিনারেলসই মাশরুমের মধ্যে, বিশেষ করে যেগুলো কাল্টিভেটেবল মাশরুম তাদের মধ্যেও যথেষ্ট পরিমাণেই থাকে। আর ট্রেস মিনারেলসের মধ্যে আয়রন হচ্ছে যথেষ্ট, ইটস প্রেজেন্ট ইন হাই কনসেন্ট্রেশন, ফলোড বাই জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম, এই সমস্ত ট্রেস এলিমেন্টসগুলো মাশরুমের মধ্যে রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আয়রন। হ্যাঁ, এই মিনারেলসের ফাংশন কি সে তো মোটামুটি জানোই তোমরা, প্লাস এখানে লেখাও রয়েছে। তো এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আয়রন কন্টেন্ট অফ মাশরুম, কারণ আমরা খুব ভালো করেই জানি যে আমাদের ইন্ডিয়া কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি একটা ভীষণ প্রবলেমের মধ্যে ফেস করে, বিশেষ করে যারা প্রেগনেন্ট ওমেন রয়েছেন, চাইল্ড যারা রয়েছেন, তারা ম্যালনিউট্রিশন চাইল্ড যারা রয়েছে, তারা ভীষণ আয়রন ডেফিসিয়েন্সিতে একটা ভীষণভাবে ভোগেন। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ম্যাপ দেওয়া রয়েছে, যাতে আয়রন ডেফিসিয়েন্সি কান্ট্রিজগুলো এখানে রেড দিয়ে বোঝানো হয়েছে, যত রেডটা ইন্টেন্সিফাই হয়েছে সেখানে তত বেশি প্রবলেমটা রয়েছে, যেখানে ইন্ডিয়ার সেইখানে বিলং করে। তো এইখানে মাশরুম হচ্ছে সবচেয়ে ভালো জাস্টিস করতে পারবে, এক কারণ বললাম যে মাশরুমের মধ্যে আয়রন যথেষ্ট পরিমাণে রয়েছে, প্লাস এই আয়রন কন্টেন্ট অফ মাশরুম এটাকে ম্যানিপুলেট করা যায়। কিভাবে ম্যানিপুলেট করবে, না যে আমরা জানি মাশরুমকে হচ্ছে কালটিভেট করা যায়, মাশরুম যে বেডটার উপরে কালটিভেট হয় সাধারণত ওই খড়ের একটা বেড বানানো হয়, এই খড়ের বেডটাকে যদি ম্যানিপুলেট করা হয় উইথ আয়রন কন্টেন্ট, যদি ওই বেডের মধ্যে আয়রন সাপ্লিমেন্ট দেওয়া হয়, তাহলে ওটার থেকেই কি হয়, মাশরুম যে ফ্রুট বডিগুলো তৈরি হয় সেই বেডটা থেকেই ও মিনারেলগুলো আপটেক করে। ফলে বেডের মধ্যে যদি আয়রনের কন্টেন্ট বাড়িয়ে দেওয়া হয়, তাহলে যে মাশরুমগুলো ওতে গ্রো করবে তার মধ্যেও আয়রন কন্টেন্টটা বেশি হবে। তো এইটাকেই বলা হয় মিনারেল ফর্টিফিকেশন, যেটা এখন ভীষণ ভালো একটা মার্কেট আসতে চলেছে বা আসছে আর কি, যে এই ফুডের মধ্যে বা বিশেষ করে এই মাশরুমের মধ্যে মিনারেলকে আমরা, যে মিনারেলে ধরো যেমন ইন্ডিয়াতে আয়রন কন্টেন্টের ডেফিসিয়েন্সি একটা ভীষণ বিগ প্রবলেম, তো সেই রকম জায়গায় যদি এমন কোনো ফুড সাপ্লিমেন্ট বা এমন কোনো ফুড আনা যেতে পারে যার মধ্যে আয়রন বেশি রয়েছে, তাহলে কি হবে, ধরো চাইল্ড যাদের ম্যালনিউট্রিশন রয়েছেন বা প্রেগনেন্ট ওমেন রয়েছেন বা এরকম ডিজিজে যারা ভুক্তভোগী হচ্ছেন, তাদেরকে সেই রকম টাইপের ফুডটা প্রোভাইড করতে হবে।
রিসেন্টলি একটা আর্টিকেল বেরিয়েছেন, এটা বাংলাদেশের একটি রিসার্চ গ্রুপ করেছে, খুবই ভালো লেগেছে আমার এই কাজটি। তারা মাশরুম ফর্টিফাইড ফুড বের করেছেন, কিছু ব্যাপারটা কি করেছেন খুবই সিম্পল, মাশরুম কিছু নিয়েছেন তারা, তারা সেই মাশরুমগুলোকে পাউডার ফর্ম করে দিয়েছে, হ্যাঁ ড্রাই করে তাকে পাউডার ফর্ম করে আটা বা ময়দার সাথে মিশিয়ে এরকম বিভিন্ন ফুড বানিয়েছেন, যেমন নুডলস বানিয়েছেন বা পাস্তা বানানো যেতে পারে। এই নুডলসটা বানিয়ে এই নুডলসে তারপরে ওরা নিউট্রিশনাল কম্পোজিশন দেখেছেন, এইখানে এই চারটা রেখেছি। তো তাতে দেখা গিয়েছে যে মাশরুম ফর্টিফাইড যে নুডল, হ্যাঁ তাতে দেখা যাচ্ছে নিউট্রিশনাল কম্পোজিশনটা খুব ভালো, ধরো কার্বোহাইড্রেট ভালো পাওয়া যাচ্ছে, প্রোটিন ভালো পাওয়া যাচ্ছে, ফ্যাটি অ্যাসিডস বা এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডস, মিনারেলস এগুলো ভালো রয়েছে। এবারে ভাবো বাজারে দুটো ফুড রয়েছে বা দুটো টাইপের নুডলস রয়েছে, একটা আনহেলদি, তাতে খুব একটা নিউট্রিশনাল নিউট্রিশনালি সেটা খুব একটা ভালো নয়, আর আরেকটা নুডলস রয়েছে যেটা কিনা খেলে হয়তো আমার আয়রন ডেফিসিয়েন্সিটা ঠিক হয়ে যাবে, তাহলে কোন টাইপের নুডলস লোকের খাওয়া উচিত বা তার প্রোডাক্ট বা মার্কেট ভ্যালু কিরকম হতে চলেছে। তো সেই রকমই এখন এইটাকে বলা হয় হচ্ছে মাশরুম ফর্টিফাইড বা বায়ো ফর্টিফাইড ফুড, যেখানে ফুডের কম্পোজিশনটাকে আমরা ইঞ্জিনিয়ারিং করছি যে তার মধ্যে আরো কিছু গুড কোয়ালিটিস আমরা বাইরে থেকে ইনক্লুড করে দিচ্ছি, এটাকে বলা হয় হচ্ছে ফর্টিফাইড ফুড, যেটাকে মাশরুম এখন ইউজ করা হচ্ছে। মাশরুম ফর্টিফাইড ফুড মাধ্যমে এই নুডলস বলো, পাস্তা, আরো অনেক কিছু জিনিস, পেস্ট্রিজ, আইসক্রিম, তারপরে টি তো জানোই, চা তো বানানোই হয়, হয়তো আমাদের দেশে অতটা পপুলার নয় কিন্তু ভুটান, চায়না, জাপান এসব জায়গাতে ইউজ হয়, এগুলোকে বলা হয় মাশরুম ফর্টিফাইড ফুড অর বেভারেজ। এছাড়া মিনারেলস ছাড়া আরেকটা জিনিস যেটা মাশরুমের মধ্যে বেশ ভালো পরিমাণেই রয়েছে সেটা হলো ভিটামিনস। ভিটামিনসের মধ্যে যেমন ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ধরো ভিটামিন বি টু, তারপর বি ফাইভ, বি থ্রি, এগুলো বেশ ভালো মতেই মাশরুমের মধ্যে রয়েছে। এছাড়া আরেকটি ভিটামিন রয়েছে সেটা হলো ভিটামিন ডি, এটাও মাশরুমের মধ্যে ভালো মতোই ভালো পরিমাণেই রয়েছে। তাহলে নিউট্রিশনাল প্যারামিটার্স এর মধ্যে আমরা কি কি পেলাম, মাশরুমের মধ্যে কার্বোহাইড্রেট ভালো মতোই রয়েছে, ইনক্লুডিং ডায়েটারি ফাইবার যেটা আমাদের প্রিবায়োটিক এফেক্ট দেবে, অনেক ডিজিজের হাত থেকে বাঁচায়, প্লাস যাদের ধরো কনস্টিপেশনের প্রবলেম রয়েছে সেখানেও ডায়েটারি ফাইবার ভীষণ ভালো কাজ দেয়, কারণ যেহেতু ডায়েটারি ফাইবার খুব একটা ডাইজেস্ট হয় না, ফলে স্টুলের অ্যামাউন্টটা বাড়িয়ে দেয়, তাই কনস্টিপেশন যাদের রয়েছেন সেক্ষেত্রেও তাদের এটা মাশরুম ইনক্লুড যদি তারা করেন ডায়েটের মধ্যে খুবই ভালো তারা এফেক্ট পাবেন। প্লাস মাশরুমের মধ্যে প্রোটিন ইনক্লুডিং এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস রয়েছে, ফ্যাট রয়েছে অল্প পরিমাণে যার জন্য ক্যালোরির পরিমাণটাও কম, কিন্তু এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডটা ভালো মতোই রয়েছে, মিনারেলস রয়েছে, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম সবই আছে, প্লাস আয়রন এর মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে, এবং এই মিনারেল কন্টেন্টটাকে ম্যানুপুলেট করা যায় বাই ম্যানুপুলেটিং দ্য সাবস্ট্রেট অন হুইচ দ্য ফ্রুট বডিজ আর গ্রোয়িং ইন কেস অফ কাল্টিভেটেবল স্পিসিস। এছাড়া কিছু ভিটামিনসও এই মাশরুমের মধ্যে পাওয়া যায়। তাহলে এই হয়ে গেল নিউট্রিশনাল প্যারামিটার্স। আরেকটা বলেছি ফাংশনাল ফুড হতে হলে তাকে ডিজিজ আটকানোর ক্ষমতা হতে হবে, তবেই তাকে ফাংশনাল ফুড বা সুপার ফুড বলা হবে। এবার ডিজিজকে আটকানোর জন্য মাশরুমের মধ্যে বা যে কোনো বায়ো রিসোর্সের মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে ডিজিজকে আটকানোর জন্য কিছু বায়োমলিকিউলস হয়, সেই বায়োমলিকিউলসকে থাকতে হবে তবে গিয়ে ডিজিজ আটকাবে। এই বায়োমলিকিউলসকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় হচ্ছে প্রাইমারি মেটাবোলাইটস, এটাকে বলা হয় হাই মলিকুলার ওয়েট কম্পোনেন্টস, আরেকটা হলো লো মলিকুলার ওয়েট কম্পোনেন্টস অর সেকেন্ডারি মেটাবোলাইটস। প্রাইমারি মেটাবোলাইটস এর মধ্যে কে কে পড়বে, কার্বোহাইড্রেট, প্রোটিন, এরা হচ্ছে প্রাইমারি মেটাবোলাইটস এবং এদের মলিকুলার ওয়েটটা বেশি হয়, হাই মলিকুলার ওয়েট কম্পোনেন্ট। আর এদিকে ফেনল, স্টেরয়েড, টারপিনাইডস, এরা হচ্ছে সেকেন্ডারি মেটাবোলাইটস, এরা লো মলিকুলার ওয়েট কম্পোনেন্টস হয়। অ্যাকচুয়ালি ডিজিজকে আটকানোর জন্য, হিউম্যানের ডিজিজকে আটকানোর জন্য এই সমস্ত বায়োমলিকুলসগুলোই হচ্ছে মেনলি রোল প্লে করে, এদের অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ক্যান্সার, ইমিউন স্টিমুলেশন, অ্যান্টি ডায়াবেটিস, অ্যান্টি টিউমার, তারপরে অ্যান্টি অ্যালসার, প্রচুর রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। এখন পর্যন্ত বলা হয় যে মাশরুমের প্রায় 100 রকমের ডিজিজের হাত থেকে বাঁচানোর ক্ষমতা রয়েছে।
তো আমরাও এই জিনিসটা যেহেতু আমরা লিটারেচার সার্ভে করে জানতে পারলাম, তখন আমরা ভাবলাম কেননা এই যে মাশরুমগুলো ওই আমরা ল্যাটেরাইটিক এরিয়া থেকে কালেক্ট করেছি, যাকে ট্রাইবাল পিপলরা খাচ্ছেন, এবং তারা আমাদের বলেও ছিলেন যে হ্যাঁ তারা এই মাশরুমগুলো খেলে তারা ভালো থাকেন, হ্যাঁ হেলথ প্রমোটিং বলে আমাদেরকে ইনফরমেশনও দিয়েছিলেন। তাহলে এবার এটাকে যদি আমরা ল্যাবরেটরিতে এভিডেন্স দিতে পারি, তাহলে সেটাকে আমরা ওয়ার্ল্ডের সামনে এস্টাবলিশ করতে পারবো যে এই মাশরুমগুলো অ্যাজ এ ফাংশনাল ফুড তাদেরকে নিয়ে ভবিষ্যতে কাজ করা যেতে পারে। তো ফার্স্টে আমরা যেটাকে টার্গেট করেছিলাম অ্যান্টি অক্সিডেন্ট অ্যাক্টিভিটি। অ্যান্টি অক্সিডেন্ট অ্যাক্টিভিটি কিছুই না, খুবই সিম্পল, সেটা হচ্ছে আমরা এই ছবিটার সাথে হয়তো পরিচিত, এটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, হ্যাঁ, যেটা ওই গ্লুকোজ থেকে গ্লাইকোলাইসিস হয়ে টিসিএ সাইকেল হয়ে যেখানে এনএডিএইচ আর এফএডিএইচ টু তৈরি হচ্ছে, সেই এনএডিএইচ আর এফএডিএইচ টু মাইটোকন্ড্রিয়ার এই ইনার মেমব্রেন, আর এটা হলো ইন্টার মেমব্রেন স্পেস, আউটার মেমব্রেন আর ইনার মেমব্রেনের মধ্যবর্তী এলাকা, এই জায়গাটাতে এনএডিএইচ আর এফএডিএইচ টু চলে আসে, যেখানে ইলেকট্রন পেয়ার ওরা ডোনেট করে, সেটা কমপ্লেক্স ওয়ান হয়ে কমপ্লেক্স থ্রি হয়, বা এফএডিএইচ টু থেকে কমপ্লেক্স টু হয়ে কমপ্লেক্স থ্রিতে ইলেকট্রন পেয়ারটা মুভ করে, কমপ্লেক্স ফোরে যাবে ইলেকট্রন পেয়ারটা, আলটিমেটলি কি হয় অক্সিজেন সেই ইলেকট্রন পেয়ারকে অ্যাকসেপ্ট করে, নিয়ে ওয়াটারে কনভার্ট হয়, এবং এই ফলে এটিপি সিনথেসিস হয়। এটাই হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, হয়তো আমরা মোটামুটি এটা সম্বন্ধে একটু হলেও হয়তো আইডিয়া রয়েছে। এক্ষেত্রে আমি যেটা বললাম একটা ইলেকট্রন পেয়ার মুভ করে কমপ্লেক্স ওয়ান থেকে কমপ্লেক্স ফোর, সাধারণত হয় কি অনেক সময় কিছু অ্যাক্টিভিটিস এর জন্য, ফর এক্সাম্পল সিগারেট স্মোকিং বা এক্সেসিভ অ্যালকোহল কনজাম্পশন, ইউভি রেডিয়েশন, স্ট্রেসফুল লাইফ, আনহেলদি ডায়েট, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, এই সমস্ত কাজের জন্য বা আমাদের এই হ্যাবিটস এর জন্য কি হয় কিছু কিছু সময় ইলেকট্রন পেয়ার মুভ না করে সিঙ্গল ইলেকট্রন, অক্সিজেন কি করে সিঙ্গল ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করে নেয়, ফলে যেই সিঙ্গল ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করে তখন অক্সিজেন উইল কনভার্ট ইনটু ফ্রি রেডিক্যাল, বা ফ্রি রেডিক্যাল হয়ে গেলে ভীষণ আনস্টেবল হয়, ফ্রি রেডিক্যাল চারদিকে ছোটাছুটি করে, ডিএনএর সাথে একবার গিয়ে ধাক্কা খাবে, প্রোটিনের সাথে গিয়ে ধাক্কা খাবে, মেমব্রেনের সাথে গিয়ে ধাক্কা খাবে, নিয়ে ফলে কি হবে ও ডিএনএ কে ভঙ্গুর করে দেবে, প্রোটিনটাকে নন ফাংশনাল করে দেবে, মেমব্রেনটার ক্ষতি করবে, ফলে কি হবে একটা সেল নষ্ট হলো, সেখান থেকে টিস্যু নষ্ট হবে, সেখান থেকে অর্গান নষ্ট হয়। তো সেই জন্য ফ্রি রেডিক্যাল আমাদের অনেক টাইপের ডিজিজ হওয়ার পেছনে রিজন, ফর এক্সাম্পল অ্যালঝাইমার ডিজিজ, পার্কিনসন্স ডিজিজ, ইভেন এটাও বলা হয় আমাদের এজিং হওয়ার পেছনে এই ফ্রি রেডিক্যালই ফাংশন করে। তো এক্ষেত্রে আমাদের বডিও একেবারে যে ডিফেন্সলেস তা নয়, আমাদের বডির মধ্যেও সৈন্য সামন্ত তারা রয়েছে, তাদেরকে বলা হয় হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট, কিন্তু কোনো একটা ভাবে যত এজ হয় আমাদের বডিতে অ্যান্টি অক্সিডেন্টের ক্ষমতাটাও কমতে পারে, বা হয়তো ফ্রি রেডিক্যাল জেনারেশনটা প্রচুর পরিমাণে হচ্ছে, ফলে আমাদের বডি সেরকম ভাবে অতটা ফ্রি রেডিক্যাল রিলেটেড যে ডিজিজ সেটাকে আটকাতে পারে না, সেই রকম সিচুয়েশনে বাইরে থেকে অ্যান্টি অক্সিডেন্ট বডিতে ইনক্লুড করতে হয়। এই অবস্থাতে এই সিচুয়েশনে মাশরুম ভীষণ ভালো অ্যাজ এ অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে ফাংশন করে। অ্যান্টি অক্সিডেন্ট আমরা ওই অনেক মাশরুমের ওপরে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যেগুলো এডিবল স্পিসিস তার ওপরে অ্যান্টি অক্সিডেন্ট অ্যাক্টিভিটিস আমরা অনেক গবেষণা করেছি, করে দেখেছি, সবই ইনভিট্রো লেভেলে করা হয়েছে, করে দেখা গিয়েছে যে মাশরুমের মধ্যে এই অ্যান্টি অক্সিডেন্ট পাওয়ার যথেষ্ট পরিমাণেই রয়েছে। এছাড়া আরেকটা বায়ো অ্যাক্টিভিটি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে অ্যান্টি ক্যান্সার এফেক্ট। এবার অ্যান্টি ক্যান্সার এফেক্ট এই জন্য কারণ ক্যান্সার একটু শুরুতেই যেটা বলেছে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে ক্যান্সার হচ্ছে একটা ভীষণ বড় রোল প্লে করে, যেটা যত এজ বাড়বে ক্যান্সার হওয়ার চান্স তত বাড়ে, কিন্তু এখনকার দিনে কম বয়সের দিকেও আসছে। ক্যান্সার এবার বিভিন্ন টাইপের হয়, তার মধ্যে লিভার ক্যান্সার হচ্ছে একটা খুব বড় রোল প্লে করে, কারণ লিভার ক্যান্সার একটা মানে অলমোস্ট প্রায় থার্ড বা ফোর্থ র্যাঙ্ক হোল্ডার যতগুলো ক্যান্সার রয়েছে। এই অবস্থায় মাশরুম এক্ষেত্রে লিভার ক্যান্সারকে আটকানোর জন্য মাশরুম ভীষণ ভালো কাজ করে। এটার ওপরে আমরা কি করেছিলাম, ক্যান্সার সেল লাইন কিনতে পাওয়া যায়। ক্যান্সারটা কি না, কিছু সেল মানে যারা ক্যান্সার হয়ে গিয়েছে তারা কি হয় কন্টিনিউয়াসলি ডিভাইড করতেই থাকে, করতেই থাকে, কোনো একটা হবে তার সেল ডিভিশন যে চেক পয়েন্টসগুলো রয়েছে সেটা আর অতটা কাজ করে না, ও কন্টিনিউয়াসলি সেলটা ডিভাইড করতেই থাকে। তা আমরা এক্ষেত্রে মাইসের ক্যান্সার লিভার ক্যান্সার সেল লাইন নিয়েছিলাম, তো সেখানে মাশরুম থেকে আমরা ইথানল এক্সট্রাক্ট বানিয়েছিলাম, ওই যেটা বললাম একটু আগেই যে লো মলিকুলার ওয়েট বায়োমলিকুলস যেমন ফেনল, টাপিনয়েডস, এগুলো হচ্ছে
যদি এই বায়োমলিকুলস গুলো নিয়ে যদি কাজ করতে হয় তাহলে ইথানল এক্সট্রাক্ট বানাতে হয়, কারণ এই এক্সট্রাক্টের মধ্যে ওই বায়োমলিকুলস গুলো বেরিয়ে আসে। তো সেই এক্সট্রাক্টটাকে নিয়ে আমরা মাইসের লিভার ক্যান্সার সেল লাইনের সাথে ট্রিট করে দেখেছিলাম। তাতে দেখলাম কি ক্যান্সার সেলের এই যে নীল রঙের যে গ্রাফটা এটা দেখো, এটা হচ্ছে ক্যান্সার সেলকে ডিনোট করছে, তার নাম হচ্ছে HIP-3B। লিভার ক্যান্সার সেল লাইন, মাইসের লিভার ক্যান্সার সেল লাইনকে বলা হয় HIP-3B। তার পপুলেশনটা ধীরে ধীরে কমছে। আর আরেকটা হচ্ছে BRL-3A, BRL-3A-টাকে বলা হয় হচ্ছে নর্মাল লিভার সেল লাইন। হ্যাঁ, মানে কোনো ড্রাগ যদি তাকে আমি ক্যান্সারাস ড্রাগ মানে ক্যান্সারকে ট্রিট করার জন্য কোনো ওষুধ যদি বের করি তাহলে তাকে এমন হতে হবে যে সে খালি ক্যান্সারকেই মারবে, নর্মাল সেলকে মারবে না। যদি নর্মাল সেলকেও মেরে দেয় তাহলে তো সে ওষুধই হলো না, মানে সেই ওষুধটাকে খাওয়া হলো, সে নর্মাল সেলকেও মেরে দিল, তাহলে তো পেশেন্টের ক্ষতিই হচ্ছে। তাহলে এমন ড্রাগ হতে হবে যে সিলেক্টিভলি ক্যান্সারকে মারবে কিন্তু নর্মাল সেলকে সে টাচও করবে না। এই যে কমলা রঙের গ্রাফটা, এটা হচ্ছে নর্মাল সেল লাইন। তো নর্মাল সেল লাইনকে দেখছে একে কিন্তু টাচ করছে না, যেখানে ক্যান্সার সেল লাইনকে ও মেরে দিচ্ছে। এই যে ছবিটা, এটা হচ্ছে ক্যান্সার সেলের ছবি। হ্যাঁ, এই এই এরকম হচ্ছে ক্যান্সার সেল দেখতে হয়। তো এই একটা অ্যাসে রয়েছে, এটাও আমরা চেক করে দেখেছি যে এই এক্সট্রাক্ট গুলো ক্যান্সার সেলকে মারে কি মারে না। তাতে আমরা দেখছি যে হ্যাঁ, ক্যান্সার সেলকে ও ভালো মতোই মেরে দিচ্ছে। প্লাস এটার সাথে আরো অনেকগুলো ডেটা আমরা নিয়েছিলাম, যেমন ধরো সেল সাইকেল কে ও আটকাচ্ছে কি আটকাচ্ছে না। যেমন হচ্ছে ক্যান্সারকে যদি আটকাতে হয়, যেটা বললাম ক্যান্সার সেল কন্টিনিউয়াসলি ডিভাইড করে যাবে, তাহলে আমাকে এটা দেখতে হবে যে ওই আমার ড্রাগটা ক্যান্সার সেলকে মারছে যে ওকে সেল সাইকেলটাকে আটকাচ্ছে নাকি সেল সাইকেল কন্টিনিউয়াসলি হয়েই চলছে। তো তাতে আমরা দেখলাম যে না, সেল সাইকেলকে ও আটকে দিচ্ছে। তো এটাও আমাদের একটা পজিটিভ রেসপন্স দিল যে মাশরুম থেকে যে ইথানল এক্সট্রাক্ট গুলো আমরা বের করেছি তার অ্যান্টি ক্যান্সার এফেক্ট রয়েছে। তারপরে আমরা আরো অনেকগুলো অ্যাসে করেছি, যেমন ধরো এইটা হলো একটা ক্যান্সার সেল লাইন, এরকম দেখতে হয়। এটা হচ্ছে লাইট মাইক্রোস্কোপিতে ছবি তোলা, আর এটা হচ্ছে কনফোকাল মাইক্রোস্কোপিতে ছবি তোলা। তো এটা হচ্ছে নর্মাল, মানে এতে কোনো ড্রাগ দেওয়া হয়নি, নর্মাল ক্যান্সার সেল ভালো হেলদি কন্ডিশনে রয়েছে। বাট যেই মাশরুম থেকে ইথানল এক্সট্রাক্ট গুলো দিচ্ছি, অমনি দেখো ক্যান্সার সেল গুলো ধীরে ধীরে মরো মরো অবস্থা হয়ে যাচ্ছে, শ্রিঙ্ক করে যাচ্ছে। যেটা হেলদি কন্ডিশনে ছিল, বড় সড়ো ছিল, তাদের চেহারা গুলো কুঁচকে যাচ্ছে। এটাকে বলা হয় যে অ্যাপোপ্টোসিস হচ্ছে। মানে অ্যাপোপ্টোসিস হওয়ার সময় এরকম নিউক্লিয়াস গুলো, এই যে কালো ফিল্ডের মধ্যে ব্লু কালারের যে ছবিগুলো, এগুলো হচ্ছে নিউক্লিয়াসের ছবি। তো নিউক্লিয়াস গুলো কিরকম ভাবে শ্রিঙ্ক করে যাচ্ছে। আর সেল মরফোলজিটা যদি দেখি তাহলে সেল মরফোলজিটাও কিরকম ভাবে ছোট হয়ে যাচ্ছে, অ্যাপোপ্টোসিস হচ্ছে এটাকে বলা হয়। এছাড়া এটাও একটা টাইপের অ্যাসে হয়, এটাকে বলা হয় অ্যাক্রিডিন অরেঞ্জ ইথিডিয়াম ব্রোমাইড। মানে যত সেল গ্রিন কালারের রয়েছে, এটা একটা স্টেন দেওয়া হয়, দুটো স্টেন দেওয়া হয়, একটা বলা হয় ইথিডিয়াম ব্রোমাইড যেটা রেড কালার, আর অ্যাক্রিডিন অরেঞ্জ সেটাকে বলা হয় মানে সেটা হচ্ছে সবুজ রঙের দেখতে হয়। তো যত সবুজ থাকবে তার মানে সেল হচ্ছে লাইভ কন্ডিশনে রয়েছে, আর যত রেড বা ধরো অরেঞ্জিশ বা ইয়েলো কালারের দিকে ট্রান্সফার হচ্ছে তার মানে সেল তত মারা যাচ্ছে। তো এটা হচ্ছে কন্ডিশন যখন তাকে কোনো ড্রাগ দেওয়া হয়নি ক্যান্সার সেলকে, সে দেখো সবাই সবুজ রঙের। আর যত ড্রাগ ট্রিটমেন্ট করা হচ্ছে তত তারা মরো মরো কন্ডিশনে চলে যাচ্ছে। প্লাস আমরা এমআরএনএ এক্সপ্রেশনও দেখেছিলাম, সিডিএনএ এক্সপ্রেশন বলে, মানে এমআরএনএ কে আইসোলেট করে সিডিএনএ বানিয়ে জিন এক্সপ্রেশন স্টাডি করা, সেটাও আমরা করেছিলাম। করে মোটামুটি একটা আউটলাইন আমরা বের করেছিলাম যে কিভাবে মাশরুম থেকে বের করা ইথানল এক্সট্রাক্ট গুলো কিভাবে তারা ক্যান্সারকে মারছে। তো করে যেটা, এই এক্সট্রাক্ট গুলো কি করছে, ক্যান্সার সেলের ওপরে একটা ইন্ট্রাসেলুলার স্ট্রেস ক্রিয়েট করছে, ফলে কি হয় মাইটোকন্ড্রিয়ার ভেতরে এখানে রিয়্যাক্টিভ অক্সিজেন স্পিসিস, যেটাকে শর্ট ফর্মে বলা হয় ROS প্রোডাকশন, এই ROS প্রোডাকশনটা হচ্ছে বেড়ে যায়, ফলে মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনটা যেটা রয়েছে সেটা একটু ভেঙে যায়। হ্যাঁ, ডিপোলারাইজেশন বলা হয় ওটাকে, মাইটোকন্ড্রিয়াল মেমব্রেন পোলারাইজেশন, এই জায়গাটা একটু মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনটাতে ডিপোলারাইজেশন ঘটনাটা ঘটে, ফলে এখানে বেশ কিছু জিনের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। যেমন হচ্ছে BCL2, এটা হচ্ছে অ্যান্টি অ্যাপোপ্টোটিক, মানে ও আর এটা হচ্ছে ব্যাক্স, এর এক্সপ্রেশনটা বেড়ে যাচ্ছে আর BCL2 এক্সপ্রেশনটা কমে যায়, ফলে সেখান থেকে ডাউনস্ট্রিম একটা সিগনালিং কাস্কেট অ্যাক্টিভেট হয়ে যায়, যেটা আলটিমেটলি অ্যাপোপ্টোসিস করতে হেল্প করে। এই হলো অ্যাপোপ্টোসিসের ছবি, দেখো ক্যান্সার সেল লাইন কিরকম ভাবে অ্যাপোপ্টোসিসের দিকে যাচ্ছে, এই চেহারাটা হচ্ছে ডিনোট করে যে ওর অ্যাপোপ্টোসিস হচ্ছে। প্লাস রিয়াক্টিভ অক্সিজেন স্পিসিস যখন বেড়ে যায় তখন সেটা ধীরে ধীরে নিউক্লিয়াসের মধ্যে, মানে মাইটোকন্ড্রিয়া থেকে নিউক্লিয়াসের ভেতরে ঢোকে, ফলে কি হয় নিউক্লিয়াসের ভেতরে যে DNAটা রয়েছে সেটা এখন ফ্র্যাগমেন্টেড হয়ে গেল, কুচি কুচি করে ভেঙে যাচ্ছে, ফলে
কি হবে ডিএনএ মানে সেল আর ডিভাইড করবে না, ও কি করবে কোনো একটা জায়গায় কোনো একটা ফেজে গিয়ে আটকে যায়। আমরা এখানে পেয়েছিলাম জি জিরো জি ওয়ান যে স্টেজটা রয়েছে, এই জি ওয়ান যে ফেজটা রয়েছে এই ফেজটাতে গিয়ে সেল সাইকেল আটকে যাচ্ছে, সমস্ত সেলগুলো এই জি ওয়ানে গিয়ে আটকে যাচ্ছে, এস ফেজে আর ঢুকতে পারছে না। এস ফেজটা আমরা জানি ডিএনএ রেপ্লিকেশনের ফেজ, সিনথেসিস ফেজ, এই ফেজটাতে আর ঢুকছে না। তা এই আমাদের যা অবজারভেশন ছিল, যা আমাদের কনক্লুশন ছিল, আমরা অলরেডি সেগুলো পাবলিশ করে দিয়েছি, পেপারে পাবলিশ হয়ে গিয়েছে। এরপরে আমরা আরেকটা বায়ো অ্যাক্টিভিটির ওপরে গবেষণা করেছি, সেটা হচ্ছে ইমিউন স্টিমুলেটরি। তো এখন এই কোভিড সিচুয়েশনে খুব এখন বলাই হয় যে ইমিউনিটিকে স্ট্রং রাখতে হবে, ইমিউনিটিকে স্ট্রং রাখতে হবে, যেটা 2020 খুবই মানে ওইটাই একমাত্র ওষুধের মতো তখন কাজ করছিল যে আমাদের ইমিউনিটিটাকে ভালো রাখতে হবে। এই মাশরুম হচ্ছে এর ইমিউন স্টিমুলেটরি অ্যাক্টিভিটিস রয়েছে। এটার পেছনে কাজ করা হচ্ছে প্রাইমারি মেটাবোলাইটস, যেমন হচ্ছে বিটা গ্লুকান, বা কার্বোহাইড্রেট যেগুলো রয়েছে মাশরুম থেকে বের করা যে কার্বোহাইড্রেট রয়েছে তার ইমিউন স্টিমুলেটরি অ্যাক্টিভিটি রয়েছে। এইটা হচ্ছে বিটা গ্লুকানের স্ট্রাকচার। কিছুই না, গ্লুকোজ গুলো হচ্ছে বিটা গ্লাইকোসাইডিক লিঙ্কেজ দিয়ে জয়নিং হয়, আর যখন গ্লুকোজ আলফা গ্লাইকোসাইডিক লিঙ্কেজ দিয়ে জয়নিং হয় তখন তাকে বলা হয় আলফা গ্লুকান। আলফা গ্লুকানও মাশরুমের মধ্যে থাকে কিন্তু অল্প পরিমাণে থাকে, মেনলি থাকে হচ্ছে বিটা গ্লুকান। এটাই সেই ফাঙ্গাল সেল ওয়াল কম্পোজিশন, যদি তোমরা পড়ে থাকো সেখানে হয়তো পড়ে থাকবে বিটা গ্লুকানের উপস্থিতিটা। এই বিটা গ্লুকান বা মাশরুম কিভাবে ইমিউন স্টিমুলেটরি হিসেবে কাজ করে, সেটা হচ্ছে আমাদের ইমিউনিটিকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইনেট ইমিউনিটি আর একটা হচ্ছে অ্যাডাপটিভ ইমিউনিটি। ইনেট ইমিউনিটির মধ্যে কিছু কম্পোনেন্ট রয়েছে, যেমন ধরো ম্যাক্রোফাজ, এটা হচ্ছে ম্যাক্রোফাজের ছবি, এটা আমাদের বডির মধ্যে কনস্ট্যান্ট ও টহল দিচ্ছে। এটা অনেকটা ধরো কোনো দেশের বর্ডার সিকিউরিটির মতো, কনস্ট্যান্ট তারা বর্ডারের মধ্যে মানে দেখছে যে কোনো শত্রু ঢুকছে কিনা। তো ম্যাক্রোফাজ হচ্ছে সেরকম বর্ডার সিকিউরিটির মধ্যে কনস্ট্যান্ট বডির মধ্যে ওরা স্ক্যান করে যাচ্ছে কোনো ভাইরাস, কোনো প্রোটোজোয়া, কোনো ব্যাকটেরিয়া, এগুলো বডির মধ্যে ঢুকছে কিনা, ইনেট ইমিউন সেল বলা হয়। তো এটা হচ্ছে এই বিটা গ্লুকান যদি কোনোভাবে বডির মধ্যে বা হিউম্যান বডিতে যদি এক্সপোজ হয় তাহলে বিটা গ্লুকান এই ম্যাক্রোফাজকে অ্যাক্টিভেট করে দেয়। এবার ম্যাক্রোফাজ যেই অ্যাক্টিভেট হয়ে যায় তখন যে অ্যাডাপটিভ ইমিউনিটি রয়েছে, যেমন ধরো টি সেল, হেলপার টি সেল, এরাও হচ্ছে অ্যাক্টিভেট হয়ে যায়। ফলে কি হয়, বডির মধ্যে গোটা ইমিউন সিস্টেমটাই স্ট্রং হয়ে যায়। যার জন্য এখনকার দিনে যদি অ্যামাজনে যাও, মানে যেখানে ওই অনলাইন শপিং হয়, সেখানে দেখতে পাবে এই বিশেষ করে রিসেন্টলি এখন এইগুলো ওখানে কিনতে পাওয়া যায় মাশরুম ডিফেন্স হিসেবে, বিটা গ্লুকান অ্যাজ এ ড্রাগ হিসেবে এখন অ্যামাজনেও এগুলো অলরেডি বেশ কিছু কোম্পানিজ রয়েছে তারা ড্রাগ হিসেবে বেরো করে দিয়েছে। কিছুই না, এগুলো মাশরুমে এক্সট্রাক্ট, হ্যাঁ বিটা গ্লুকান এক্সট্রাক্ট, যেটা দেখা গিয়েছে ইমিউন স্টিমুলেটরি অ্যাক্টিভিটিস তার রয়েছে। এবং রিসেন্টলি একটা পেপারও পাবলিশ হয়, তারা দেখিয়েছিল যে এই ইমিউন স্টিমুলেটরি ড্রাগ যদি এই কোভিড পেশেন্টের ওই তাদের মানে এখানে আর কি এই ছকটার মধ্যে এই পাইচারটার মধ্যে দেখানো রয়েছে যে কি কি ড্রাগ এই কোভিড পেশেন্টদের ইউজ করা যেতে পারে, তাতে দেখিয়ে গেছে এই ইমিউন মডিউলেটর অ্যাপ্রোচ যদি ইউজ করা হয় তাতেও কিন্তু কোভিড পেশেন্টদের খুবই উপকার হয়েছে। তো এই সিচুয়েশনে আমরা অনেক আগে থেকেই এটা অ্যাকচুয়ালি করে ফেলেছি, আমাদের পাবলিশও হয়ে গিয়েছিল, তো তারপরেই এই কোভিড সিচুয়েশনে এটা আরো বেশি হাইপ পেয়ে গিয়েছে। তা এক্ষেত্রে আমরা আবার সেই মাইসেরই দ্বারস্থ হলাম। মাইসের একটা ম্যাক্রোফাজ সেল লাইন কিনতে পাওয়া যায়, এটাকে বলা হয় RAW 264.7 সেল লাইন। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে মাশরুম থেকে যে পলিস্যাকারাইড বা বিটা গ্লুকান এক্সট্রাক্ট রয়েছে এটাকে এই মাইস যে ম্যাক্রোফাজ সেল লাইন আছে তার সাথে দুজনকে একই সাথে রেখে দেওয়া হলো, তাতে দেখা যাচ্ছে ম্যাক্রোফাজের পপুলেশনটা বেড়ে যাচ্ছে, সংখ্যাটা বেড়ে যাচ্ছে। এবার ভাবো কোনো দেশের যদি সৈন্য সংখ্যা বেড়ে যায় তাহলে কি সিকিউরিটি স্ট্রং হয়ে যাচ্ছে? তাহলে এক্ষেত্রেও তাই, ম্যাক্রোফাজের সংখ্যা যদি কোনো হিউম্যান বডিতে বা অ্যানিমেল বডিতে বেড়ে যায় তাহলে কি হবে, তার ইমিউনিটিটা আরো বেশি স্ট্রং হয়ে যাবে। তো এছাড়া খালি যে ওই মাশরুম এক্সট্রাক্ট গুলো পপুলেশনটা বাড়াচ্ছে তা নয়, ম্যাক্রোফাজের আরেকটা ক্ষমতা রয়েছে, সেটাকে বলা হয় হচ্ছে ফ্যাগোসাইটোসিস। এটা একটা ছবিটার মাধ্যমে আমি দেখিয়েছি, এটা হচ্ছে মাইসের ম্যাক্রোফাজ নর্মাল কন্ডিশনে রয়েছে, এবারে মাইস ম্যাক্রোফাজকে ওই বিটা গ্লুকান বা পলিস্যাকারাইড এক্সট্রাক্ট দিয়ে ইনকিউবেট করে দেওয়া হয়েছে। ফলে দেখো এখন ম্যাক্রোফাজগুলো কিরকম বড় বড় আকারে হয়ে গেছে, চেহারা ওদের ভারী হয়ে গিয়েছে, এবং ভেতরে দেখো অনেকগুলো গোল্লাগোল্লা দেখতে পাবে, সেগুলো কিছুই না ইস্ট সেল। আমি ওদেরকে কি করেছিলাম, ম্যাক্রোফাজ ইস্ট সেলকে খায়, হ্যাঁ, তো এবারে আমি কি করেছিলাম অ্যাজ এ ফুড হিসাবে আমি ওই ইস্ট সেলকে ম্যাক্রোফাজের মধ্যে দিয়ে দেখেছিলাম, দেখি ও কিরকম ভাবে খায়। তখন দেখলাম নর্মালি সে খুব একটা খাচ্ছে না,
যখন সে আনট্রিটেড কারণে মানে নর্মাল কন্ডিশনে আছে, ম্যাক্রোফাজ খুব একটা ইস্ট সেলকে খায় না, কিন্তু যেই আমি মাশরুমের পলিস্যাকারাইড বা বিটা গ্লুকান দিয়ে ট্রিট করলাম, অমনি কি হলো, বিটা গ্লুকান এখন গপগপ গপাগপ খাচ্ছে, ফলে কি হচ্ছে, ওর চেহারাটাও বড় হয়ে যাচ্ছে এবং এটা শো করছে যে ওর ফ্যাগোসাইটিসিস বা খাওয়ার ক্ষমতা বেড়ে যাচ্ছে। এটাই ভীষণ ইম্পর্টেন্ট ইমিউনিটিকে রক্ষা করার জন্য, কারণ ওর যদি ফ্যাগোসাইটিসিস ক্ষমতা বাড়ে, অর্থাৎ কিনা ও প্যাথোজেনকে খাওয়ার ক্ষমতা বেড়ে যায়, তাহলে আমাদের ইমিউনিটি খুব ভালো থাকবে। হ্যাঁ, ইনেট ইমিউনিটি তখন পুরোটা কাজ করে ফেলবে, অ্যাডাপটিভ ইমিউনিটি দরকারই পড়বে না। এছাড়া আমরা বেশ কিছু ছবিও তুলেছি, তাতে দেখলাম যখন ম্যাক্রোফাজগুলো নর্মালি রয়েছে তখন তাদের চেহারাগুলো ভীষণ ছোট ছোট, যেটা একটু আগে ছবিটাতেই দেখালাম। আর যেই মাশরুমে পলিস্যাকারাইডের সাথে ওকে রাখা হচ্ছে, ইনকিউবেট করা হচ্ছে, চেহারাটা খালি যে বড় হচ্ছে তা নয়, ওর সারফেস থেকে অনেকগুলো আঙুলের মতো চেহারা বেরিয়ে আসছে। যদি তোমরা মোবাইলে দেখে থাকো, একটু জুম করো তাহলেই বুঝতে পারবে। তাহলে এই এই যে সারফেস থেকে যে আঙুলের মতো বেরিয়ে আসছে, ফিলামেন্ট টাইপ স্ট্রাকচার, অনেকটা সেই নিউরনের মতো স্ট্রাকচারগুলো বেরিয়ে আসে, এগুলোকে বলা হয় হচ্ছে ফিলোপোডিয়া বা ল্যামেলিপোডিয়া বা সিউডোপডস বলা হয়। ফিলোপোডিয়া বা ল্যামেলিপোডিয়া অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ওই ফ্যাগোসাইটিসিস বা গিলে ফেলতে সাহায্য করে, ঠিক আমাদের হাতের আঙুলের মতো কাজ করে। যেমন আমরা খেতে হাতের আঙুলটা লাগছে, ওদেরও তেমনি এরকম আঙুলটা দিয়ে ওরকমভাবে ঘিরে ধরে বডির মধ্যে প্যাথোজেনটাকে ঢুকিয়ে ফেলবে। তাই যদি আঙুলের সংখ্যাটা বাড়ে, এই ফিলোপোডিয়া বা ল্যামেলিপোডিয়ার সংখ্যাটা যদি বাড়ে, তাহলে ওর ফ্যাগোসাইটিসিস বা গিলে ফেলবে এবার, বা ও গিলে ফেলার জন্য রেডি হয়ে আছে, এটা শো করে। প্লাস ম্যাক্রোফাজ যখন কোনো প্যাথোজেনকে গিলে ফেলে বা ফ্যাগোসাইটিসিস করে নেয়, তাহলে তাকে খালি গিলে ফেলে তো হবে না, তাকে মারতে হবে। তার মারার জন্য তখন ওয়েপন হচ্ছে নাইট্রিক অক্সাইড আর রিঅ্যাকটিভ অক্সিজেন স্পিসিস। তাই এইগুলো তখন ম্যাক্রোফাজ প্রচুর পরিমাণে তৈরি করে, নাইট্রিক অক্সাইড তৈরি করবে, রিঅ্যাকটিভ অক্সিজেন স্পিসিস তৈরি করবে, এইগুলো হচ্ছে তরোয়ালের মতো কাজ করে, নিয়ে প্যাথোজেনটাকে কুচি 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 করে দেবে, নিয়ে যে কুচি হয়ে যাবে তারপর ও বডি থেকে বাইরে বের করে দেবে। তাই ম্যাক্রোফাজ যদি এইগুলো প্রোডিউস করাটা বেড়ে যায়, তার মানে হচ্ছে ও এখন স্টিমুলেটরি কন্ডিশনে রয়েছে। তা আমরা দেখেছিলাম যে মাশরুম থেকে বের হওয়া পলিস্যাকারাইড দিয়ে যদি ম্যাক্রোফাজকে রাখা হয়, তাহলে তার এই যে কম্পোনেন্টগুলো আছে এইগুলো তৈরি করার ক্ষমতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লো সাইটোমেট্রি বলা হয়, ফ্যাক্স বলা হয়, ফ্যাক্সের মাধ্যমে এই অ্যাসেটা করা হয়। ফ্যাক্স দিলে এই ফ্লো সাইটোমেট্রিতে এরকম একটা গ্রাফ আসে, এই গ্রাফ দিয়ে আমরা বুঝতে পারি যে নাইট্রিক অক্সাইড বা রিঅ্যাকটিভ অক্সিজেন, সরি নাইট্রিক অক্সাইড না, এটা রিঅ্যাকটিভ অক্সিজেন স্পিসিসের গ্রাফ। এটার মাধ্যমে বোঝা যায় যে তৈরি হচ্ছে কি হচ্ছে না। প্লাস আমরা এমআরএনএ এক্সপ্রেশনও দেখেছি, এমআরএনএ এক্সপ্রেশন মানে এমআরএনএ কে আইসোলেট করে তার সিডিএনএ বানিয়ে তার পিসিআর করে, রিয়েল টাইম পিসিআর প্লাস রিভার্স ট্রান্সক্রিপ্টেজ পিসিআর বা নর্মাল পিসিআর করেও আমরা দেখেছি যে জিন এক্সপ্রেশনে কিরকম পরিবর্তন হচ্ছে। তাতে দেখা গেছে বেশ কিছু রিসেপ্টার রয়েছে যাদেরকে বলা হয় টোল লাইক রিসেপ্টার বা টিএলআর বলা হয়। এই টোল লাইক রিসেপ্টার হচ্ছে এই ম্যাক্রোফাজের গায়ের মধ্যে বসে থাকে। টিএলআর প্রচুর রকমের হয়, টিএলআর 1-2 আই থিঙ্ক হিউম্যানের ক্ষেত্রে 13 রকমের টিএলআর বোধ হয় আছে, যতদূর আমার মনে পড়ছে 13 বা 11 রকমের টিএলআর রয়েছে। হ্যাঁ, তো এই সমস্ত টিএলআর গুলোই ওই প্যাথোজেনকে রেকগনাইজ করতে হেল্প করে, মানে ম্যাক্রোফাজ প্যাথোজেনকে রেকগনাইজ করবে কি করে, যে কি করে বুঝবে যে কোনটা সেলফ আর কোনটা নন সেলফ, সেক্ষেত্রে ওই রিসেপ্টার গুলোই ফাংশন করে, রিসেপ্টার গুলো প্যাথোজেনকে রেকগনাইজ করে। তো আমরা দেখেছিলাম যে এই সমস্ত যদি ওই পলিস্যাকারাইড গুলো দিয়ে ট্রিটমেন্ট করা হয়, তাহলে এই রিসেপ্টারের জিন এক্সপ্রেশন গুলো বেড়ে যাচ্ছে। প্লাস বেশ কিছু সাইটোকাইন্স রয়েছে, মানে ধরো যে সাইটোকাইন্সটা কিরকম বলবো, এটা অনেকটা ধরো আমাদের মেসেজের মতো, যে আমরা কোনো একটা ইনফরমেশন আরেকজন বন্ধুকে যদি দিতে চাই, হয় আগেকার দিনে চিঠি লেখা হতো, এখনকার দিনে আমরা হোয়াটসঅ্যাপ করছি বা ইমেল করছি, তো এটা হচ্ছে এই এই যে সাইটোকাইন্সগুলো, এটা হচ্ছে সেরকম মেসেজের মতো যেটা ম্যাক্রোফাজ থেকে টি লিম্ফোসাইট বা অ্যাডাপটিভ ইমিউনিটিকে পৌঁছানোর বা বার্তাটা যাওয়ার উপায়। মানে এই সাইটোকাইন্সগুলো যদি ম্যাক্রোফাজ সিক্রিট করে, বাইরে বের করে, তাহলে এইটাই ম্যাক্রোফাজ থেকে ইনফরমেশনটা ক্যারি করে নিয়ে যাবে যে বডির মধ্যে প্যাথোজেন ঢুকেছে, এবং অ্যাডাপটিভ ইমিউন সিস্টেমকে ও স্ট্রং করতে বা জাগিয়ে তুলতে হেল্প করে। তো সেখানে আমরা দেখেছিলাম এই সমস্ত সাইটোকাইন্স, কেমোকাইন্স যা কিছু আছে ম্যাক্রোফাজ থেকে সিনথেসিস হওয়াটাও বেড়ে যাচ্ছে। তো ইন শর্ট আমরা এটাকে একটা মানে একটা রূপ দিয়েছিলাম যে কিভাবে মাশরুম ইমিউন স্টিমুলেটরি অ্যাক্টিভিটি দেখায়,
সেখানে আমরা দেখিয়েছিলাম যে এই মাশরুমের মধ্যে যে পলিস্যাকারাইড গুলো রয়েছে সেটাকে এই টিএল এর যে রিসেপ্টার, ম্যাক্রোফাজের সেল লাইনে যে সেল মেমব্রেনে যে রিসেপ্টার গুলো রয়েছে, তারা এই পলিস্যাকারাইড কে রেকগনাইজ করতে পারছে, এবং রেকগনাইজ কিভাবে করছে, অ্যাজ এ প্যাথোজেন হিসেবে রেকগনাইজ করছে। ফলে ও কি করছে, ভেতরে একটা ঘরের ভেতরে এবার জাগো জাগো রব ফেলে দিচ্ছে যে না প্যাথোজেন এসছে, তোমরা সবাই উঠে পড়ো উঠে পড়ো। তো কি করছে ও, তখন রিয়াক্টিভ অক্সিজেন স্পিসিস তৈরি করাটাকে শুরু করে দিল। এই রিয়াক্টিভ অক্সিজেন স্পিসিস যেই তৈরি হবে তখন ও কি করবে, ও এনএফ কাপ্পা বি বলে একটা ট্রান্সক্রিপশন ফ্যাক্টর হয়, এটাকে অ্যাক্টিভেট করে দেবে। ট্রান্সক্রিপশন ফ্যাক্টর আমরা জানি ও যেই অ্যাক্টিভেট হবে তখন ও সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভেতরে ঢুকে যায়, নিয়ে ডিএনএ একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে বাইন্ড করে যাবে। যেই ট্রান্সক্রিপশন ফ্যাক্টর নিউক্লিয়াসের ডিএনএ তে গিয়ে বাইন্ড করে গেল, ফলে এবার কি হবে, প্রচুর টাইপের জিনের সিনথেসিস হওয়া বা স্টার্ট হয়ে যাবে। এই পুরো হাইপোথিসিসটাকে বা পুরো এই ঘটনাটাকে আমরা পাবলিশ করি নেচার সায়েন্টিফিক রিপোর্টে, যেটা 2019 আমরা বের করেছিলাম। এইভাবে হচ্ছে মাশরুম আমাদের বডির মধ্যে ইমিউনিটিকে স্ট্রং করতেও হেল্প করে। এছাড়াও আমরা আরো অনেকগুলো মাশরুমের উপরে গবেষণা করেছি, যেমন ধরো প্লিওরোটাস অস্ট্রিয়াটাস, ম্যাক্রোলেপিওটা, প্লিওরোটাস ডিজামোর, রুসুলা অ্যালবোনাইগ্রা। এখানেও আমরা দেখেছিলাম কি ওই যে কার্বোহাইড্রেট কম্পোনেন্ট যেটাকে বলছিলাম, যেটা কিনা পলিস্যাকারাইড এবং ইমিউনিটিকে স্ট্রং করতে হেল্প করে, সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের কি করেছিলাম, ওই পলিস্যাকারাইডটাকে আমরা পিওর ফর্মে নিয়ে গেছিলাম যাতে ড্রাগ হিসাবে সেটাকে আমরা রিলিজ করতে পারি। অ্যাকচুয়ালি কোনো কম্পোনেন্টকে ড্রাগ হিসাবে রিলিজ করতে হলে তার স্ট্রাকচার জানাটা ভীষণভাবে দরকার, নয়তো সেটাকে ড্রাগ হিসাবে বাইরে বের করা যায় না। তো এক্ষেত্রে কাজটাকে একটু হায়ার লেভেলে নিয়ে যাওয়া সম্ভব হয়েছিল, একটা কোলাবোরেটিভ ওয়ার্ক হয়েছিল, দু তিনটে ল্যাব মিলে করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা দেখিয়েছিলাম যে এই সমস্ত মাশরুমের যে পিওর বিটা গ্লুকান বা কার্বোহাইড্রেট কম্পোনেন্ট রয়েছে তাদের এরকম ইমিউন স্টিমুলেটরি অ্যাক্টিভিটিসও রয়েছে। এছাড়া আমরা অ্যান্টি আলসার অ্যাক্টিভিটিসও দেখেছি, এটাও মাইসের উপরই গবেষণা করা হয়েছিল, এটাও একটা কোলাবোরেটিভ ওয়ার্ক, যেখানে টমেটোমাইসিস ইউরাইজাস বলে একটা মাশরুম ইউজ করা হয়েছিল এবং তার পলিস্যাকারাইড দিয়ে ট্রিট করে দেখা গিয়েছিল মাইসের মধ্যে আলসার আগে থেকেই ফর্ম করা হয়েছিল আর্টিফিশিয়ালি, এবং এই পলিস্যাকারাইডটা ট্রিট করে দেখা গেল যে ওই মাইসের অ্যান্টি আলসার মানে আলসারটাকে কমানোর ক্ষমতা এর রয়েছে। তো ইন শর্ট আমরা এই ওয়েস্ট বেঙ্গলে যে এডিপেল স্পিসিস রয়েছে, এডিপেল মাশরুম রয়েছে বা মানে খালি ব্যাসিডিওমাইসিটিস নয় অ্যাসকোমাইসিটিসও, তো তাদের আমরা অ্যান্টি অক্সিডেন্ট অ্যাক্টিভিটিস দেখিয়েছি। এই মাশরুমগুলোর নাম এখানে লেখা রয়েছে, কত মাশরুম রয়েছে যারা স্রেফ ওয়েস্ট বেঙ্গলেই পাওয়া যায় এবং প্রচুর এদের মধ্যে অনেক কলকাতাতেই পাওয়া যায়, আমাদের চোখের সামনেই তারা গ্রো করে এবং তাদের এই অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস রয়েছে। নিউট্রিশনাল কম্পোজিশনেও আমরা অনেকগুলো মাশরুমের উপরে গবেষণা করে বের করেছি। অ্যান্টি ডায়াবেটিস ক্ষমতা রয়েছে, যেমন এটা অস্ট্রিয়াস হাইগ্রোমেট্রিকাস যেটাকে কুরকুরে ছাতু বলা হয়, প্লিওরোটাস ফ্লোরিডা, এর অ্যান্টি ডায়াবেটিক ক্ষমতা রয়েছে। ইমিউন স্টিমুলেটরি ক্ষমতা অনেকের রয়েছে, যেমন ধরো রুসুলার কথাগুলো তো বললামই, যেটার উপরে আমরা আমার থিসিস বা পিএইচডি কাজ, এছাড়া ক্যালোসাইবি ইন্ডিকার উপরেও আমরা কাজ করেছি, ম্যাক্রোসাইবি লোবেনসিস, ম্যাক্রোসাইবি জাইগেনশিয়া, টাইকুলোমা ক্রাসাম, এগুলো সবার ইমিউনকে আমাদের ইমিউনিটিকে স্ট্রং করার ক্ষমতা রয়েছে। অ্যান্টি ক্যান্সার এফেক্ট দেখা রয়েছে রুসুলা ওই কুরকুরে ছাতুর ওপরে, প্লিওরোটাস ডিজামোরের ওপরে। অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি এটা আমি টাচ করিনি, যেহেতু আমি নন কমিউনিকেবল ডিজিজটাকে টার্গেট করেছি তাই অ্যান্টি মাইক্রোবিয়ালটাকে আমি সাইডে রেখেছি আজকে আজকের জন্য, কিন্তু এদের অ্যান্টি মাইক্রোবিয়াল ক্ষমতাও রয়েছে। ফাঙ্গাসে তো জানোই যে যেখানে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন এরকম সব কিছু ফাঙ্গাস থেকেই পাওয়া যায়, তাই তার কতটা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিমাইক্রোবিয়াল ক্ষমতা থাকতে পারে সেটাও মানে বলার অপেক্ষা রাখে না। এছাড়া কার্ডিও প্রোটেক্টিভ ক্ষমতা রয়েছে, হার্টকে তারা ভালো রাখে, হেপাটো প্রোটেক্টিভ অর্থাৎ লিভারকে ভালো রাখারও ক্ষমতা রয়েছে। তার মধ্যে মেরিপিলিয়াস জাইগেনশিয়া, রুসুলা অ্যালবোনাইগ্রা, ক্যালোসাইবি ইন্ডিকা, ক্যালোসাইবি কাল্টিভেট হয় মানে ফার্ম থেকেই পাওয়া যাবে বা বাজারেও হয়তো কিনতে পেতে পারো, যার কিনা যেটা যদি ডায়েটে ইনক্লুড করা হয় তাহলে এটা আমাদের লিভারকেও এরা ভালো রাখে। অ্যান্টি আলসার যেটা একটু আগেই বললাম টমেটোমাইসিস ইউরাইজাস, এটার অ্যান্টি আলসারের ক্ষমতা রয়েছে। নাইট্রিক অক্সাইড সিনথেস অ্যাক্টিভিটিস রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটিসও রয়েছে, যেটা এখনো পর্যন্ত খালি আমরা অস্ট্রিয়াস হাইগ্রোমেট্রিকাসের ক্ষেত্রেই পেয়েছি। এটা আমরা রিসেন্টলি একটা রিভিউ লিখেছি খালি ডেডিকেটেড অনলি ফর এডিবল স্পিসিস অফ ওয়েস্ট বেঙ্গল, এটাই বোঝানোর জন্য যে আমাদের এখানে কত সম্পত্তি রয়েছে যেটা হয়তো আমরা নিজেরাই অতটা
জানে না বা ডিউ টু ল্যাক অফ অ্যাওয়ারনেস আমরা সেটাকে তার গুণাবলীগুলো বুঝি না, কিন্তু যদি এটার উপরে কেউ গবেষণা করতে চায়, যেটা আমি শুরুতেই বললাম যে ফাঙ্গাসের প্রচুর এরিয়া রয়েছে যেটা নিয়ে এখনো টোটালি আনএক্সপ্লোর্ড, সে ট্যাক্সোনমি থেকে শুরু করে মলিকুলার বায়োলজি, মেডিসিন, যে এরিয়াতেই যেতে চাও, ফাঙ্গাসের প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, এনভায়রনমেন্ট থেকে এনভায়রনমেন্টকে ভালো রাখা থেকে শুরু করে হিউম্যানকে ভালো রাখা, সব দিকে তোমরা যেদিকে ওটাকে নিয়ে খেলতে চাও খেলার জায়গা প্রচুর রয়েছে, কিন্তু খেলোয়াড়কে দরকার। তো এইটা তোমরা যদি ফিউচারে আফটার বিএসসি আফটার এমএসসি যদি গবেষণার লাইনে আসতে চাও, এই লাইনে যদি কাজ করো, প্রচুর অপরচুনিটিস রয়েছে, প্রচুর স্কোপ রয়েছে। তো সেটাই বোঝানোর জন্য আমরা একটা রিসেন্টলি রিভিউ আমরা পাবলিশ করি যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যে ফাঙ্গাল স্পিসিসগুলো রয়েছে তাদের কত অপরচুনিটিস রয়েছে, যাদের হয়তো আমরা খালি ইনভিট্রো লেভেলে কিছু কাজ করেছি, কিছু হয়তো ইনভিভো লেভেলে গেছে, যেমন ক্যান্সারটা ইনভিভো লেভেলে কিছু গবেষণা করা সম্ভব হয়েছে। তো আরও এর ওপরে যদি আমরা গবেষণা করি তাহলে এটাকে আমরা আরো ভালো জায়গায়, বা সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট যে হিউম্যানের কাজে, হ্যাঁ, অ্যাপ্লিকেশনে নিয়ে যেতে হয়তো আমরা পারবো। তো শেষে ওই জন্য বলবো যে ইফ ইউ ইনক্লুড অ্যাটলিস্ট 50 গ্রাম অফ মাশরুম ইন ইউর ডেইলি ডায়েট, যেটা প্রায় ধরো 50 গ্রাম অফ মাশরুম হয়তো 10 টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে, সেই 10 টাকা যদি খরচ করতে পারো তাহলে তুমি আর তোমার ফ্যামিলি সবাই অনেক ডিজিজের হাত থেকে, বিশেষ করে নন কমিউনিকেবল ডিজিজের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। তো শেষে এটাই বলবো যে হ্যাভ আ গুড ড্রিম, স্পেশালি স্টুডেন্টদের বলছি হ্যাভ আ গুড ড্রিম, হ্যাঁ, হ্যাভ এ বিগ ড্রিম, হ্যাঁ, ভীষণ ভালো একটা স্বপ্ন রাখো, ভীষণ ভালো কিছু করার একটা স্বপ্ন রাখো, আর নেভার গিভ আপ। প্রবলেম আসবেই, স্ট্রাগলিং আসবেই, যত প্রবলেমকে ফেস করবে, যত স্ট্রাগল করবে, লাইফ তত বেশি সুন্দর হয় এবং তোমার জার্নিটা তত বেশি রিমার্কেবল হবে। তো যত প্রবলেম আসবে, গুড ফর ইউ, ডোন্ট গিভ আপ, হ্যাঁ, সেই প্রবলেমটাও একটা সময় সলভ হয়ে যাবে। অ্যান্ড লাস্টলি আই উড লাইক টু অ্যাকনোলেজ অর সে থ্যাংক ইউ টু মাই অল টিচার্স, যার জন্য আজ আমি এই পজিশনে এসেছি, স্পেশালি আমার পিএইচডি গাইড প্রফেসর কৃষ্ণেন্দু আচার্য, যিনি আমাকে ফাঙ্গাস নিয়ে, মানে ফাঙ্গাসের প্রতি অতটাও ইন্টারেস্ট আমার সেরকম ছিল না পিএইচডি শুরু করার আগে, কিন্তু স্যারের চোখ দিয়ে দেখা যখন আমি শুরু করলাম তখন আমি বুঝলাম যে এর ভেতরে কতটা মানে কতটা ভ্যালুয়েবল এই জিনিসটা, যেটা সম্বন্ধে আমি সেরকম জানতামই না। অ্যান্ড লাস্টলি আই উড লাইক টু সে থ্যাংক ইউ টু মাই ফ্যামিলি, স্পেশালি মাই মাদার ফর অলওয়েজ ইন্সপায়ারিং মি, অ্যান্ড মাই স্টুডেন্টস, বিকজ তারাও আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করে। থ্যাংক ইউ ফর লিসনিং। থ্যাংক ইউ সমঞ্জনা ফর দিস এক্সেলেন্ট প্রেজেন্টেশন অ্যান্ড ভেরি লুসিড প্রেজেন্টেশন। আমরা সত্যি জানি না যে আমাদের পশ্চিমবঙ্গে যে এত সম্পদ আছে, কত কিছু কত সম্পদ আছে, কিন্তু এই ফাঙ্গাস এমন একটা সম্পদ যেটা আমরা মানে তুমি যেটা বললে যে 10% জানে না ওয়ার্ল্ড ওয়াইড, তার মানে আর এবং আমাদের নিজেদের স্টেটের সাথে আছে। আমার খুব ভালো লাগে যে তুমি বললে যে দিস ইজ আ অপরচুনিটি, দিস ইজ আ এরিয়া যেখানে সবকিছু রয়েছে, শুধু খেলোয়াড় দরকার, আমাদের যে যারা যারা পড়ছো, পড়াশোনা করছো, যাদের ইচ্ছা আছে হায়ার এডুকেশন যাওয়ার এবং যারা মনে করো যে এনজয় করবে, এটা একটা বড় ফ্যাক্টর যে কাজটা করে যদি তোমার একটা ভালো লাগে ভালো। এবং এটাও ঠিক যে প্রথমেই কারো কোনো কিছু ভালো লাগে না। ডক্টর সমঞ্জনা কাটোয়া যেটা বললো ফাঙ্গাস এই বিষয়টা খুব একটা আগে ভালো লাগতো না, কিন্তু পরে আন্ডার দ্য গাইডেন্স অফ স্যার কৃষ্ণেন্দু দা এই জিনিসটা হয়েছে। সো ইউ শুড অলসো গিভ ইয়োর সেলফ টাইম টু লাইক সামথিং। সো সমঞ্জনা, কুড ইউ স্টপ প্রেজেন্টিং অ্যান্ড দেন উইল টেক আ গ্রুপ ফটোগ্রাফ অ্যান্ড দেন উইল বি ওপেন ফর ডিসকাশন, বিকজ টাইমটা অনেকটা আমাদের এগিয়ে গেছে। দের আর ওনলি 2 কোয়েশ্চেন ইন দ্য চ্যাট বক্স, উইল টেক আপ দ্যাট। বাকিদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাকে পরে তোমরা দিয়ে দিও, আমি ম্যাডামকে দেখিয়ে দেবো। সো যারা আছো, ইফ ইউ কুড জাস্ট সুইচ অন ইউর ভিডিওস, উইল টেক আ কুইক ফটোগ্রাফ, আর যারা ফটোগ্রাফ নেওয়ার দায়িত্ব আছে তারা যদি নিতে পারো ভালো। Students, could you just switch on your videos? Or semester 5, jara chobi tulcho tara ektu chobi ta tule nao bhalo hoto. Okay, I'll just read the videos ta on thakuk, ami questions ta pore dicchi.
There's one question from a first semester student, Shubhrajyoti Doshkar. He says, ma'am, fatty acids can be used for further research purpose for medicinal drugs. Ami question e khub clear bujhte pari. Shubhrajyoti, if you are there, you can unmute yourself and ask the question. Shubhrajyoti, tumi je thako ar shobar jonno to chat box e dekho na or post ta ki amra শুভ্রজ্যোতি আছো? আছি। হ্যাঁ, তুমি বলছো ফ্যাটি অ্যাসিড কে নিয়ে কোনো ড্রাগ ডেভেলপ করা যায় কিনা? ফ্যাটি অ্যাসিড কে নিয়ে ড্রাগ ডেভেলপ সেরকম অতটাও প্রোনাউন্সিং কিছু সেরকম নয়, তবে ফ্যাটি অ্যাসিডেরও গুণাবলী তো আছে। হ্যাঁ, এবারে মানে মাশরুমের যে ফ্যাটি অ্যাসিড গুলো রয়েছে, যেমন ধরো এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, মানে নিউট্রিশনালি তারা গুড, তাদের মেডিসিনালিও তাদের অ্যাক্টিভিটিস অবশ্যই রয়েছে। যেমন ধরো বোধ হয় ওলেইক অ্যাসিড, এগুলোর ওই কোলেস্টেরল মানে অ্যান্টি ডায়াবেটিক এরকম অ্যাক্টিভিটিস রয়েছে। তো ড্রাগ ডেভেলপমেন্ট ফ্যাটি অ্যাসিডের তো সেরকম অতটাও স্কোপ অতটাও দেখিনি, কিন্তু তার তুলনায় কার্বোহাইড্রেট বা যে বিশেষ করে হচ্ছে যে ওর সেকেন্ডারি মেটাবোলাইটস, টারপিনয়েডস, স্টেরয়েডস, এইগুলো হচ্ছে এমন কিছু ওর মধ্যে মাশরুমের মধ্যে পাওয়া যায় যেটা নিউ, টোটালি একটা নতুন কিছু, হয়তো টারপিনয়েড পাওয়া যায় যেটা ওই কুরকুরে ছাতু বলে যেটা বলছিলাম, অ্যাস্ট্রিয়াস হাইগ্রোমেট্রিকাস, ওখান থেকে দুটো টারপিনয়েড বেরিয়েছে, একটা অ্যাস্ট্রা কুরকুরল, তাদের দেখা গিয়েছে ওই পিওর যে টারপিনয়েড তার অ্যান্টি ক্যান্সার এফেক্ট রয়েছে। তো ওইগুলোর ড্রাগ ডেভেলপমেন্টে ওগুলো ভালো স্কোপ রয়েছে। ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ সমঞ্জনা। আমি চলে যাচ্ছি সিদ্ধার্থদের কোশ্চেনে। সেমিস্টার ফাইভ স্টুডেন্ট, আর দ্য ফুড প্রোডাক্টস মেড ফ্রম দ্য ফাঞ্জাই ভেরি কস্টলি? এটা খুব একটা পার্টিনেন্ট কোশ্চেন। ফুড প্রোডাক্টস, দেখো এখন ফাঞ্জাই যেগুলো কালটিভেট হচ্ছে সেখান থেকে তো ফুড প্রোডাক্ট গুলো বানানো হবে, সেগুলো তো এমনিতে তো আসছে জিনিসটা, ধরো 50 গ্রামের দাম হচ্ছে 10 টাকা, যেটা শুরু মানে লাস্টে বললাম যে 50 গ্রামের দাম 10 টাকা। সেখান থেকে ওই ধরো কি করা যেতে পারে যে সেই মাশরুম গুলোকে ড্রাই করে নিয়ে যদি তাকে পাউডার ফর্মে নিয়ে যাওয়া যেতে পারে। এবার পাউডারটাকে যদি তুমি কি রকম টাইপের প্রোডাক্ট বানাচ্ছো, তুমি কি বেভারেজ বানাচ্ছো, স্মুদিজ, আইসক্রিম এসব গুলো বানাতে চাইছো, ওই মাশরুমের দিক থেকে কস্টলি তো তোমাকে বললাম। এবার তুমি কি টাইপের ফুড বানাবে তার উপর বাকিটা নির্ভর করছে। তুমি কি কুকিজ বানাতে চাইছো, হ্যাঁ, যেটা ধরো আটা বা এসবের সাথে মিশিয়ে, যদি কিছু ময়দা এসবের সাথে মিশিয়ে যদি কেক বানাতে চাও, তুমি যদি কুকিজ বানাতে চাও, যদি নুডলস বানাতে চাও, পেস্ট্রিজ বা পাস্তা বানাতে চাও, বাকি ফুডের উপর নির্ভর করছে তোমার কস্টটা কিরকম পড়বে। থ্যাংক ইউ সমঞ্জনা। উই হ্যাভ আনাদার কোশ্চেন ফ্রম ডক্টর প্রিয়াঙ্কা থর, professor at BKC college, so I am alumnus of our department. So priyanko ek bachcha senior today I am very actually mane I am really happy to see Somanjana. Somanjana is my junior, but I don't know Somanjana remembered me or not, but today is my one of my most actually happiest day in seeing you, and you are presenting so nicely and I learned a lot from your presentation. Thank you so much. Thank you. And আমি একটু জাস্ট খুবই কিউরিয়াস অ্যাকচুয়ালি তোমার যে গবেষণার যে তোমার এতটা ভাস্ট তুমি মানে পাথ কভার করেছো, ইট ইজ রিয়েলি অ্যাপ্রিসিয়েবল, মানে এটা সত্যি খুব মানে মানে ব্যতিক্রমী একটা তুমি কাজ করেছো। আমার কিছু কিউরিয়াসিটি আছে, একটু তুমি কি আনসার দেবে, একটু আমাকে জাস্ট গাইড করবে? একদম। ওকে ওকে, তুমি বিটা গ্লুকানের কথা বললে, অ্যাকচুয়ালি কোভিড-19 এর সময় আমরা আমি নিজেও অ্যান্টিভাইরাল কিছু কম্পোনেন্ট খুঁজে বেড়াচ্ছিলাম, প্রচন্ড কাজ করেছি, ম্যাডাম জানেন তো, আমরা একটা পেপারও পাবলিশ করেছি, বাট বিটা গ্লুকানটা আমার মাথায় ছিল না অ্যাকচুয়ালি, বাট পাঞ্জি থেকে পাওয়া যাচ্ছে তুমি বললে, এটার ইমিউনো স্টিমুলেটরি অ্যাক্টিভিটি আছে। এছাড়া আর কোনো অ্যান্টিভাইরাল কম্পোনেন্ট তুমি কি সাজেস্ট করবে যেটা এই ধরনের ভাইরাল ইনফেকশন এগেনস্টে আমরা ড্রাগ ডেভেলপমেন্ট করতে পারি ফ্রম পাঞ্জি স্পেশালি? হ্যাঁ হ্যাঁ, এবার আমরা হচ্ছে ওই রসুলার কিছু ওই ইথানল আর মিথানল এক্সট্রাক্ট করে অ্যান্টিভাইরাল এফেক্টস দেখেছিলাম, হ্যাঁ, এটা অনেকদিন আগে, তাতে দেখেছিলাম আমরা কিছু ভাইরাল কে মারার তার ক্ষমতা রয়েছে, কিন্তু যাদের সাথে কোলাবোরেশন করেছিলাম সেটা কাজটা আর খুব বেশি এগোয়নি।
তো আমার মনে হয় যদি অ্যান্টিভাইরাল এফেক্টের দিকে যেতে হয় তাহলে হচ্ছে ওই ধরো মাশরুমের ওই সেকেন্ডারি মেটাবোলাইট যেগুলো রয়েছে ফেনোলিক কম্পাউন্ড, ফ্ল্যাবোনয়েড, স্যাপোনিন, এই এই টাইপের কম্পোনেন্ট গুলো ওখানে ভালো কাজ করে। ওকে, আমার নেক্সট কোশ্চেন ইজ মানে দিজ আর অল ইন ভিট্রো ট্রায়ালস দ্যাট ইউ শোড আস, রাইট? সো হোয়াট ইজ ইউর রিকমেন্ডেশন ফর হিউম্যান ট্রায়াল অর ইজ দেয়ার এনি human data for this thing, I mean mushroom activities at a global level ba amader indian country amader country te actually je dhoroner kono ki human trial cholche karon dekho je kono new species ashbe ebong sheguloke amra khali tribal der kotha shune taderke amra consume korte pari na karon amar tar je ekta tomar je negative effect je toxicity shegulo study dao khub important for human consumption, right? So jeta herbal medicine er khetreo kintu khub mane mane amar mone hoy je applicable. What is your take on this? আজ মাশরুমের বেশ কিছু মাশরুম, খুব বেশি নয়, দু তিনটা মাশরুম আছে তারা অলরেডি হিউম্যান ক্লিনিক্যাল লেভেলে তারা ইউজ হচ্ছে। যেমন ধরো লেন্টিনান বলে একটা মাশরুম, লেন্টিনান বলে একটা কম্পোনেন্ট বের করা হয়েছে, পিওর কম্পোনেন্ট। তারপর স্টিজোফাইলাম কমিউনে মাশরুম রয়েছে, সেখান থেকে একটা কম্পোনেন্ট বের হয়েছে স্টিজোফাইলান। এই কম্পোনেন্টগুলোকে অলরেডি ক্লিনিক্যাল লেভেলে জাপানে হচ্ছে ইউজ করা হয়। যেমন একটা কম্পোনেন্ট তার ইমিউনিটিকে বাড়ানোর ক্ষমতা। এবার যে সমস্ত ক্যান্সার পেশেন্টদের কেমোথেরাপি দেওয়া হয়, কেমোথেরাপি দেওয়ার আগে সেই কম্পোনেন্টটাকে ইনজেক্ট করা হয় যাতে তার ইমিউনিটিটাকে স্ট্রং করা হয়। তো অলরেডি কিছু দেশ রয়েছে তারা ক্লিনিক্যাল লেভেলে তারা নিয়ে চলে গিয়েছে ড্রাগটাকে। আমাদের এখানে একটু পিছিয়ে আছি আমরা। সে তুমি সে চাই মানে এখান থেকে কিছু এরকম বেরোক যাতে কিনা আমাদের যদি ইকোনমিক্যালি খুব মানে একটা দারুণ জায়গায় চলে যাব না আমরা যদি একদম একদম সেটাই ভীষণ ভাবে দরকার। মানে খালি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে মানে ধরো যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিজ রয়েছে তাদেরটা আমি ছেড়েই দিলাম, তারা তো কিছু না কিছু করেই নেবে। কিন্তু আমার বেশি চিন্তা হচ্ছে ধরো যারা ফার্মার্সরা রয়েছে, যদি এই মাশরুম জিনিসটা হাইপে ওঠে তাহলে এই ফার্মার্সরা আছেন তারা এই কালটিভেশনের দিকেও আসবেন। প্লাস বিশেষ করে তারা ধরো আমাদের বটানি পাসে স্টুডেন্ট আছে বা অনার্সের স্টুডেন্ট, হ্যাঁ, তাদেরকেও আমরা একটু এনকারেজ করি খালি চাকরির দিকে না ছুটিয়ে যদি একটু এন্টারপ্রেনশিপের সময় স্টার্টআপ করতেই পারে, তারা বিভিন্ন রকম স্টার্টআপ এর সুযোগ আছে। তো থ্যাংক ইউ সঞ্জনা ফর ইওর এক্সেলেন্ট টক এগেইন, এন্ড আমি চাইবো তোমার সঙ্গে পরে কোলাবোরেশনে কোনো যদি কাজ করা যায় তো প্লিজ সাজেস্ট মি এন্ড গাইড মি। ওকে, থ্যাংক ইউ। This is also very exciting, huh? Two alumni members, huh? Tara kotha bolche after this talking about collaboration. So amar mone discussion ta onek onek khon egote pare kintu amader time er ekta shortage ache. আমরা এখন উই হ্যাভ টু রিয়েলি ওয়াইন্ড আপ অ্যান্ড টু গিভ দ্য ভোট অফ থ্যাংকস আই ইনভাইট ডক্টর পৌলমি দে ভৌমিক হু ইজ দ্য প্রেসিডেন্ট অফ দ্য অ্যালামনি অ্যাসোসিয়েশন ফিরে দেখা অফ গুরুদাস কলেজ। সো পৌলমি, ওভার টু ইউ। থ্যাংক ইউ মিতুদি, গুড ইভিনিং টু দ্য অনারেবল প্রিন্সিপাল ম্যাডাম, ইনভাইটেড স্পিকার, রেসপেক্টেড টিচার্স অ্যান্ড মাই ডিয়ার স্টুডেন্টস। অন বিহাফ অফ ফিরে দেখা অ্যালামনি অ্যাসোসিয়েশন অফ গুরুদাস কলেজ, First of all, I like to thank our invited speaker, Dr. Somanjana Khatua, Assistant Professor in Botany, Krishnanagar Government College, for her thoughtful lecture on fungi as the superfood for the future. Then I like to thank our principal madam for giving us the permission for such a nice session. I am also thankful to the Botany Department, Gurudash College, for arranging such nice online lecture series on to enrich our students with the additional information. Last but not the least, Fire Dekha is very much thankful to our beloved alumni members for their participation in this lecture program. Your participation and suggestion are always valuable to us. Thank you very much. Now over to Mitudi. Thank you so much, Pauloni. So I think we really crossed the time also. It was an exciting session. And I hope students, you are, at least some of you, will be inspired to take on maybe research or maybe a startup. And you know that learning always continues. And as Dr. Somanjana Khatua has said, you have to dream big. Unless and until you dream big, you cannot achieve your dreams. So best wishes to everybody. And Somanjana, more power to you, more publications. Amraro Nishchoy Pabo. May you climb from peak to peak. With this note, I wish everybody good night, and I declare this session closed.
you may all leave the group. And if you want to hang around, you can do so. I'm just stopping the recording. So bye-bye, everybody. Officially, this is closed.